I'd like to request Mr. Mohammed Shafiqul Alam to start the presentation. Please, Shafiq bhai. Thank you so much, respected Saib Bhai. It's a great pleasure and privilege for me to present in front of this, I mean the August gathering. This is probably the second time I did it in 2016 or 17 in CBC. So I like Chittagong members and Chittagong CBCs most because that time they were the host, and I really amazed to see the participation, the enthusiasm. So it's very, very, once again, thank you for the for inviting me to share this sort of, very important IFRS 16. As mentioned by our respected Honorable Saib Bhai, it's very important because both of us, he's a practicing member, senior fellow of us, and I also started my practicing since last 3 years. So I can observe that this is very challenging. So I will try to summarize this presentation, though this presentation need almost full presentation need at least 3 hours, but I will try to give the essence and the salient features of this IFRS 16. And I will try to demonstrate some a practical example. So without further delay, I'd like to start the IFRS 16. I hope Arif bhai, amar screen to dekha jacche na, I'm audible too. Ami shona jacche ebong dekha jacche. Yeah. Okay, thank you. Yeah. Thank you. So as mentioned by earlier by Saib bhai, that it is issued in January 2016, but there was mandatory starting period from 1st of January 2019. But in context of Bangladesh and other countries, as we know that IFRS has some domain. I mean the partially full IFRS and IFRS for SME domain. So not only in Bangladesh, most of the IFRS domain, they have faced a lot of problem because these IFRS was long discussed. Amra 16 eta dekhlam change eneche, but it start shuru hoyeche er etake change korar jonno shuru hoyeche almost at least from 2007. So it's a almost 9 years journey and a lot of changes, lot of discussion, lot of issues, number of exposure draft already published, and finally it is concluded. But still, in our cases, especially I do participate many seminars in home and abroad regarding this particular IFRS, it's faced so much challenges. So I'll try to give some essence of that, and I hope that a presentation theke amra interactive jodi kori, mane amader practically je problem gulo korchi ekhane both already Saib bhai achen, ami achi, I will try to give our sense je eta kibhabe ki kora jay, because already sobai amra eta niye problem korechi. What is lease? It is very basic thing. IFRS 16 shopor kotha bolbo, main purpose of this change keno change holo, salient feature shompor kotha bolbo, ebong definitely amra ki shudhumatro lease thakbe naki lease er shonge jodi kono non lease element thake seta treatment kemon hobe seti niye amra discuss korbo. And the biggest change, leases account e already Saib bhai bolechen je leaser er khub minor change, in fact kono change nei bolle chole, but leaser account e is a paradigm shift, is a huge change. So then you are discuss korbo ekta example diye dekhar chesta korbo ekta financial statement e apnar IAS 17 follow kore treatment korle leaser ki hoto ar IFRS 16 e ki darabe. So eta ei eta niye discuss korar por amra leaser er account e kichu kotha bolbo, finally ekta conclusion korbo. So these are the today's agenda. So I'll try to summarize. Ebong eki shonge shonge amra jeti bolar chesta korechi, not only IAS 17 ekhane replace koreche, eki shonge shonge amra jani there are some SIC, mane previously jeta hocche je ISC chilo, International Accounting Standard Committee, shekhane SIC issue korechilo, ebong porobortikale amra jokhon 2000 er pore, July 2000 er pore amra dekhechi je IASB hoye geche, International Accounting Standard Board, tokhon hocche IFRIC orthat International Financial Reporting Interpretation Committee tara bibhinno rokom apnar IFRIC 1 2 3 4 erokom issue koreche. So not only it replaced IAS 17, it also replaced the IFRIC, mane IFRS Interpretation Committee 4, SIC 15 ebong SIC 27. Egulo muloto hocche je amader lease er sathe related chilo, these were very much related to lease. Ebong ekhane amra dekhte pacchi je change in lease, lease accounting is substantially change hoyeche and little change hoyeche lease. So that was the year. So very interesting thing, one of the very interesting thing, ami ei code ta onek age shunechi ebong today just ami
আজকে ইনকর্পোরেট করলাম আমাদের একজন আইএসবি পাস্ট চেয়ারম্যান, আমরা ইংল্যান্ডের একজন রিনাউন্ড চার্টার অ্যাকাউন্টেন্ট স্যার ডেভিড টুইডি, উনি একটা ইন্টারেস্টিং কথা বলেছিলেন। উনি বলেছিলেন যে লিজ প্রজেক্ট, যে যে 15-9 বছর ধরে যে লিজের জয়েন্ট প্রজেক্ট চলছিল বিটুইন আইএসবি অ্যান্ড অবভিয়াসলি কাউন্টার পার্ট ছিল এফএসবি অর্থাৎ ইউএস বডি। সো এই ডিসকাশনে এসে উনি বলছিলেন, one of my main goal is in life is to one day fly on an aeroplane that actually appears on the balance sheet of an airline. আমরা মানে এত বেশি, আমি একটা রিসার্চ ডেটা শেয়ার করব যে পৃথিবীর, সারা পৃথিবীর যত এয়ারলাইন্স আছে তার অলমোস্ট অ্যারাউন্ড 85% to 90% এটা ছিল অফ ব্যালেন্স শিট ফাইন্যান্সিং এবং এটা অপারেটিং লিজ হিসেবে দেখাতো। সো সেই কারণে আমাদের পাস্ট চেয়ারম্যান অফ আইএসবি উনি বলছিলেন যে আমার জীবদ্দশায় যদি কখনো আমি দেখতে পারি যে আমি একটা প্লেনে চড়ছি এবং সেই প্লেনটার অ্যাসেট হিসেবে ওই কোম্পানির, ওই এয়ারলাইন্স কোম্পানির বুকস অফ অ্যাকাউন্টস অ্যাসেট হিসেবে দেখানো হচ্ছে, দ্যাট সর্ট অফ ইন্টারেস্টিং থিং, দ্যাট ইজ দ্য এসেন্স, দ্যাট ইজ দ্য মেইন থিং উই ক্যান আন্ডারস্ট্যান্ড যে ওয়াই ইট ইজ নিডেড টু চেঞ্জ ফ্রম IAS 17 টু IFRS 16। সো ওনার এই পাস্ট চেয়ারম্যান অফ আইএসবি ওনার কথা থেকে বোঝা যায়। সো এখানে যদি আমরা লিজের ব্যাপারে আসলে তেমন কিছু বলার দরকার নেই, সিম্পলি ইট ইজ এ লিজ ইজ এ কন্ট্রাকচুয়াল অ্যারেঞ্জমেন্ট কলিং ফর দ্য লিজি ইউজার অ্যান্ড দ্য যে লিজ দিচ্ছেন ওনারকে বলা হয় লিজার। সো এটাকে আসলে প্রপার্টি, বিল্ডিং অ্যান্ড ভেহিকলস আর কমন অ্যাসেট দ্যাট আর লিজড, ইন্ডাস্ট্রিয়াল অর বিজনেস ইকুইপমেন্ট ইজ অলসো লিজড, আমরা এটা দেখেছি। এবং একটা জিনিস এখানে শুধু বলি, আমাদের দেশের, আমি যেহেতু LLB করেছি এবং আমার পার্সোনালি এই আইন নিয়ে বেশ একটু পড়ালেখার অভ্যেস আছে, সেই জায়গাতে বলছি আমাদের যে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট আছে সমত 1887 এর, সেই প্রপার্টি অ্যাক্টে বলা আছে যে আমাদের দেশে পাঁচ ভাবে হচ্ছে প্রপার্টি ট্রান্সফার হয়। একটা আমরা জানি যেটা বাই সেল, অ্যাপার্ট ফ্রম দ্য আদার ফোর এখানে কিন্তু লিজ বা ইজার আছে একটা, ফার্স্ট। সেকেন্ড আছে হচ্ছে যে এক্সচেঞ্জ, তারপরে আছে যেটাকে মর্টগেজ এর মাধ্যমে ট্রান্সফার হয়, আউটরাইট যেটাকে আমরা মর্টগেজ বলি, এবং আরেকটা ভাবে হচ্ছে বিনিময়, যেটা সরি এক্সচেঞ্জ বললাম, এবং গিফট। মূলত পাঁচ ভাবে হচ্ছে আমাদের দেশের কান্ট্রি অফ ল তে কিন্তু ট্রান্সফার অফ প্রপার্টি বলছে। সো আলটিমেটলি আমরা যেটা লিজ বলছি এখন, এতদিন যখন আমরা অপারেটিং লিজ আকারে অফ ব্যালেন্স শিট চেক করতাম তখন কিন্তু আমাদের কান্ট্রি ল সাথেও কনফ্লিক্ট করে, বিকজ এখানে কিন্তু ট্রান্সফার অফ প্রপার্টি যে একটা এখনো ভ্যালিড আছে ব্রিটিশ আমলের আইন, সেই আইনটায় বলা হচ্ছে যে প্রপার্টি ট্রান্সফার শুধুমাত্র বাই সেলের মাধ্যমে হয় না, যদি আপনার এক্সচেঞ্জ হয়, অনেক সময় আমরা জানি যে অ্যাওজ বদল বলে, অথবা আমরা অনেক সময় দেখি যে হচ্ছে যে আপনার যেটাকে বলা হয় হচ্ছে যে গিফট করে, তারপরে আমরা ইজারার মাধ্যমে হয় যেটাকে লিজ বলছি, এবং অবভিয়াসলি মর্টগেজ করা হয় যদি আপনার ইরিকভারেবল কনটেক্সটে দেওয়া হয় ব্যাংকে এবং অন্যান্য ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটে, সেটিও কিন্তু ট্রান্সফার অফ ল্যান্ড হিসেবে আসে, ল্যান্ড অ্যান্ড প্রপার্টি। সো এই জিনিসটা আমাদের কিন্তু অফ ব্যালেন্স শিট ছিল। সো সেই জায়গায় এসে যে চেঞ্জগুলো আসবে, আমি ইন্টারেস্টিং হচ্ছে কোভিড সিচুয়েশনে কিন্তু এই লিজের একটা, মাত্র 2019 ফার্স্ট অফ জানুয়ারি আমাদের লিজ এই অপারেশনটা শুরু হলো, বাট স্টিল 2020 এসে যখন আপনার হিউজলি ইম্প্যাক্ট হয়েছে ইন টার্মস অফ কোভিড, তখন কিন্তু একটা চেঞ্জ আসছে। সো আমি এই জিনিসটাকে একটু সামারাইজ করার চেষ্টা করছি এভাবে যে আমরা বলছি যে অ্যাকাউন্টিং ট্রিটমেন্ট ফর অপারেটিং লিজ ইন দ্য লিজিস বুক ইজ স্ট্রেট ফরওয়ার্ড, বাট নো ব্যালেন্স শিট রিকগনিশন অফ দ্য অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি। আমরা যে IAS 17, যেটি আমাদের প্রফেশনাল কোর্সে আমরা খুব ভালোভাবে পড়তাম, এখান থেকে আমাদের, আমরা যারা CMA মেম্বার আমরা জানি যে আমাদের কোর্সে কিন্তু ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিংয়ে বা অ্যাডভান্স অ্যাকাউন্টিংয়ে কিন্তু এই কোর্সটা ছিল যে আমরা রিকগনিশন ক্রাইটেরিয়া ছিল যে লিজ কি অপারেটিং হবে নাকি হচ্ছে যে ফাইন্যান্সিং অথবা ক্যাপিটাল লিজ হবে, তখন কিন্তু আমরা কতগুলো থ্রেশহোল্ড চেক করতাম, যেটা IAS 17 কিন্তু বলা ছিল যে আপনার টোটাল লিজ প্রপার্টি কত পার্সেন্ট হচ্ছে, আপনি লেটস সে একটা লিজ প্রপার্টি টোটাল লাইফ টাইম হচ্ছে 10 ইয়ার্স, আপনি যদি 90% আর মোর দ্যান লাইফ টাইম এটা লিজ নেন তাহলে এটা ক্যাপিটাল লিজ হতো। এরপর আর একটা ক্রাইটেরিয়া ছিল যে মিনিমাম লিজ পেমেন্ট হচ্ছে টোটাল অ্যাসেটের কত পার্সেন্ট, বার্গেইন পারচেজ অপশন আছে কি নাই, এই এই ধরনের ক্রাইটেরিয়ার বেসিসে আমরা দেখলাম যে মোস্ট অফ দ্য লিজেস উই ক্যান কনসিডার অ্যাজ এ অপারেটিং লিজ, এবং অপারেটিং লিজ হলেই এটি আসলে ব্যালেন্স শিটে কোনোভাবে শো করতো না, এটা অফ ব্যালেন্স শিট হতো, ফলে অনেকগুলো জায়গায় চেঞ্জ আসতো। তখন আমরা কি করতাম, অফ ব্যালেন্স শিট হওয়ার পরে সিম্পলিফাইড একটা অ্যাকাউন্টিং জার্নালিটি পাস করতাম, এভরি ইয়ারে লিজের যে রেন্টাল এটাকে আমরা প্রফিট লসে চার্জ করতাম, আর ক্রেডিট হতো হচ্ছে ক্যাশ অথবা ব্যাংক।
বাট যখন আমরা এখানে অ্যাসেট উইল বি কন্টিনিউ টু রিকগনাইজ ইন দ্য বুকস অফ লিজার নো লাইবিলিটি ইন দ্য বুকস অফ লিজি অর্থাৎ যিনি লিজ দিচ্ছেন লিজার তার বইতে কিন্তু এটাকে অ্যাসেট হিসেবে থাকছে এবং লিজির বইতে অ্যাপারেন্টলি কোন রকম অ্যাসেটও থাকছে না লাইবিলিটিও থাকছে না এই অ্যাসেট না থাকা এবং লাইবিলিটি না থাকার কারণে আসলে অনেক ধরনের চেঞ্জ ইম্প্যাক্ট পড়তো তার ভিতর একটা হচ্ছে গিয়ারিং রেশিও একটা হচ্ছে মানে যেটাকে বলা হচ্ছে রিটার্ন অন অ্যাসেট অ্যাসেট টার্নওভার এই তিনটা হিউজলি ইম্প্যাক্টেড হতো তো সেই কারণে বলা হচ্ছে যখন আপনি আপনার আই মিন লিজ অ্যাসেটটাকে আপনি অপারেটিং লিজ দেখাতেন বিফোর দ্য আইএফআর 16 তখন কিন্তু আসলে আলটিমেটলি আপনার হচ্ছে যে অ্যাসেটটা আপনার হচ্ছে যেহেতু লাইবিলিটিটা আন্ডারস্টেড হচ্ছে সো আপনার হচ্ছে যে আপনার যে রেশিও হতো টোটাল ইকুইটি ভার্সেস হচ্ছে ডেট ক্যাপিটাল সো ইকুইটি ক্যাপিটাল এবং ডেট ক্যাপিটালের রেশিও অনুযায়ী আমরা যদি উপরে ডেট ক্যাপিটাল নিচে টোটাল ইকুইটি যে পার্সেন্টেজটা বের করি গিয়ারিং রেশিওতে সেখানে আন্ডারস্টেড হইতো সো দ্যাট ওয়াজ এ ভেরি মানে আই মিন প্রপার রিপোর্টিং অথবা আমরা যদি ফাইন্যান্সিয়াল ডিসক্লোজার করি সেই জায়গায় কিন্তু আসলে প্রপারলি আমরা স্টেক হোল্ডারদের প্রপার ইনফরমেশন দিতে পারতাম না আরেকটা জায়গায় চ্যালেঞ্জ আসতো অ্যাজ দ্য লিস্ট অ্যাসেট ইজ ডিড নট কনসিডার অ্যাজ এ অ্যাসেট সো দ্যাটস ওয়াই আমরা যখন প্রফিট অন অ্যাসেট মানে আরওএ রিটার্ন অন অ্যাসেট বের করতাম সেটা কিন্তু ওভার এস্টেট হতো এবং আরেকটা জায়গায় হতো যে অ্যাসেট টার্নওভার অর্থাৎ আমরা যখন টার্নওভার ডিভাইডেড বাই অ্যাসেট করতাম যেহেতু লিস্টের লিজ প্রপার্টিটা অ্যাসেট হিসেবে আসতো না এটা ওভার এস্টেট থাকতো সো দ্যাট ওয়াজ দ্য মেজর চ্যালেঞ্জেস এবং আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই আমরা খুব রিনাউন্ড একটা কেস জানি যেটা হচ্ছে এনরন কেস এবং এই এনরন কেস এর ফলে যে সার্ভিস সক্স অ্যাক্ট আমেরিকাতে আসলো অ্যারাউন্ড 2001 or 2000 সেই জায়গায় কিন্তু আমরা অনেকেই হয়তো খেয়াল করি নাই দিস অ্যাকাউন্টিং ট্রিটমেন্ট অফ অপারেটিং লিজ ইন আইএস 17 ওয়াজ এ কি রিজন ফর মেনি অ্যাকাউন্টিং স্ক্যান্ডাল সাচ অ্যাজ এনরন এনরন কেসে কিন্তু আমরা যদি একটু অ্যানালাইসিস করি আমরা দেখতে পারবো যে এনরন কেসে অফ ব্যালেন্স শীট ট্রিটমেন্টের কারণে কিন্তু আমাদের হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছিলাম যে ওই সময় হচ্ছে বাবল তৈরি হয়েছিল এবং পরবর্তীকালে ইউএস ইকোনমিতে যে একটা রিসেশন শুরু হয় তার ওয়ান অফ দ্য রিজন ছিল এই ধরনের কিছু আই মিন মিস রিপোর্টিং সো দ্যাট ওয়াজ দ্য ব্যাকগ্রাউন্ড যে আই হোপ দে আমরা কি কোশ্চেন এখনই নিতে পারি অথবা কোশ্চেন একবারে নিতে পারি সাইফে আমরা কি আমি কি কথা বলে যাব একবারে কোশ্চেন নিব না এনিওয়ান ক্যান স্টপ মি এন্ড আস্ক এনি কোশ্চেন আমার মনে হয় পরে নিলে ভালো হবে কোশ্চেন পরে নিলে বেটার হবে ওকে ম্যাম ওকে তাহলে আই এম কন্টিনিউ থ্যাংক ইউ সো দ্যাট ইজ এ ইস্যু দেন আমরা বেসিক্যালি যদি আরো সামারাইজ করি সেটি হচ্ছে যে আমাদের ইম্প্যাক্ট অন স্টেটমেন্ট অফ ফাইন্যান্সিয়াল পজিশন এখানে কিছু ইম্প্যাক্ট থাকবে স্টেটমেন্ট অফ প্রফিট অ্যান্ড লস অর আদার কম্প্রিহেনসিভ ইনকাম এই জায়গায় কিছু ইম্প্যাক্ট থাকবে কিরকম সেটা হচ্ছে আইএফআর 16 আসার কারণে কোম্পানিজ উইল রিকোয়ার টু রিপোর্ট দ্য লার্জার অ্যামাউন্ট অফ অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি মানে আমরা আমি আমি একটা গ্রুপে দীর্ঘদিন কাজ করতাম সেটি হচ্ছে সুপারস্টার গ্রুপে বা এর আগে কল্লোলীয় ফাইন্যান্স ডিরেক্টর ছিলাম আরও কয়েক জায়গায় কাজ করেছি আমি দেখেছি যে এদের একটা বড় প্র্যাকটিস সব কোম্পানিতেই যে লিজের মাধ্যমে আমাদের লিজিং কোম্পানি লাইক আইডিএলসি আইপিটিসির কাছ থেকে আমরা গাড়ি লিজ নিতাম সো এখানে সাবস্টেন্স ওভার ফর্ম যে বিষয়টা আছে আমরা অনেক ক্ষেত্রে হয়তো বলতাম যে যেহেতু আমরা লিজ নিচ্ছি আইপিডিসি থেকে রেজিস্ট্রেশন হচ্ছে তার নামে ইন্স্যুরেন্স প্রিমিয়াম যাচ্ছে আইডিএলসির নামে ইউজ করছি আমরা সো এটি আমরা আইডিএলসির নামের অ্যাসেট রেখে আমাদের বইতে নাইদার অ্যাসেট থাকতো নর লাইবিলিটি থাকতো বাট অ্যাপারেন্টলি আমরা যদি বলি যে রিয়েল সাবস্টেন্স মানে সাবস্টেন্স ওভার ফর্ম মানে লিগাল ফর্ম যাই হোক সাবস্টেন্স বলে হচ্ছে এটা রিস্ক অ্যান্ড রিওয়ার্ডটা আমার ঘাড়ে চলে আসে বিকজ আমি লেটস সে একটা গাড়ি আইডিএলসি থেকে 5 বছরের লিজে নিলাম সো এরপরে আমি এটা অ্যাসেটও দেখাচ্ছি না লাইবিলিটিও দেখাচ্ছি না এই গাড়িটা কোনো কারণে একদম ক্র্যাশ করে নষ্ট হয়ে গেল অথবা চুরি হয়ে গেল সো আইডিএলসি কিন্তু এটাকে আমরা ফোর্স লোন হিসেবে ইভেন আমাদের কাছ থেকে টাকাটা নিয়ে নিবে এবং এর টোটাল মানে লিগাল কনসিকুয়েন্স ইজ দ্য আই মিন দ্য বরোয়ার সো আই মিন দ্য লিজি সো এইখানে আমরা কিন্তু এই জায়গাটাতে অফ ব্যালেন্স শিট থাকতাম সো দ্যাট ওয়াজ ওয়ান অফ দ্য ফেনোমেনন যখন আমরা ব্যালেন্স শিটে কিন্তু অ্যাসেট এবং লাইবিলিটি দুটোই বাড়বে একই সঙ্গে সঙ্গে উইল আরেকটা জিনিস হবে সেটা হচ্ছে উইল পার্টিকুলারলি এফেক্ট দ্য কোম্পানিজ দ্যাট কারেন্টলি হ্যাভ মাচ অফ দেয়ার লিজিং কমিটমেন্ট অফ ব্যালেন্স শিট ইন দ্য ফর্ম অফ অপারেটিং লিজেস এরপরেও কিছু কিছু কোম্পানি কিন্তু তাদের লিজের যে ক্রাইটেরিয়া আগে দেয়ার ওয়াজ সাম ক্রাইটেরিয়া যে অপারেটিং লিজ হবে নাকি হচ্ছে যে ফাইন্যান্স লিজ অথবা ক্যাপিটাল লিজ হবে যারা
তাদের লিজ অ্যাসেট গুলো ফাইন্যান্স লিজ বা ক্যাপিটাল লিজ হিসেবে ট্রিট করে তাদের ব্যালেন্স শিটে অন ব্যালেন্স শিট থাকতো, তাদের কোনো চ্যালেঞ্জ থাকতো না। কিন্তু অনেক কোম্পানি আছে, স্পেশালি দ্য এয়ারলাইন্স ইন্ডাস্ট্রি অ্যান্ড আদার্স, আমার মনে আছে আমি জিপির ফাইন্যান্স ডিরেক্টরের সাথে এটি নিয়ে আমরা ডিসকাশন করছিলাম, এরকম যারা মোবাইল ফোন কোম্পানি এবং তাদের প্রচুর পরিমাণে বিটিএস সহ বিভিন্ন জায়গায় তাদের হচ্ছে যে লিজ প্রপার্টির মাধ্যমে তারা করে অনেক জায়গায়, এবং এমএনসি গুলো মোস্টলি তারা কিন্তু লাইট অ্যাসেট মডেল বলে একটা কথা আছে, তারা কিন্তু তাদের আমার আউটরাইট পারচেস করেন অ্যাসেট গুলো, সার্টেন টাইমের জন্য লিজ নেয়। সো তাদের ব্যালেন্স শিটের পিকচার কিন্তু ওভারঅল চেঞ্জ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনার প্রফিট অ্যান্ড লস বা আদার কম্প্রিহেনসিভ ইনকামে যেটা ছিল সেটা হচ্ছে ফর কোম্পানিজ with large operating lease commitment under IS 17 কি হতো, lease expense will be front loaded, I mean আগে যেটা ছিল আমি একটা এক্সাম্পলে দেখাবো আপনারা ক্লিয়ার হতে পারবেন, একটা এক্সাম্পল আমি দেখাবো যে আগে ধরেন আমি প্রতি মাসে লেটস সে একটা 30,000 টাকা করে রেন্ট দিচ্ছি একটা প্রপার্টি নিয়ে, সো ইফ ইট ইজ এ অপারেটিং লিজ তো 30,000 টাকা প্রতি মাসে দিয়ে দিব, বাট যখন আমরা এটাকে অপারেটিং লিজ বলে এখন আর কিছু নাই, যেহেতু আপনার IFRS 16 এ is only lease, সেটাই হচ্ছে আপনার ক্যাপিটাল লিজ অথবা ফাইন্যান্স লিজ। সো এখন কিন্তু আমাদের লিজ টেনিওর যদি 5 বছর হয়, প্রথম বছরের খরচটা বেশি হবে, তার বছর আর একটু কম হবে, গ্র্যাজুয়ালি কমতে যাবে, বিকজ দেয়ার ইজ এ আনউইন্ডিং অফ দ্য ইন্টারেস্ট, এই ব্যাপারটা থাকবে। আমরা আপফ্রন্ট আমরা এক্সাম্পল দেখলে বুঝতে পারবো। সো আগে যেমন ফ্ল্যাট প্রতি বছর 30 হবে, এখন কিন্তু প্রতি বছর 30 হবে না, প্রথম বছর 35, তার বছরে পরের বছর 34-33, এরকম করতে করতে লাস্ট ইয়ার হয়তো এটা 28 হয়ে যাবে। সো দেয়ার ইজ এ সিগনিফিকেন্ট ইয়ার টু ইয়ার হচ্ছে প্রফিটেবিলিটি এক্সচেঞ্জ আসবে, এবং প্রথম বছরগুলোতে এক্সপেন্স বেশি হবে। সো প্যাটার্ন অফ এক্সপেন্স চেঞ্জ আমরা এটা জানি, এবং আমরা জানি এটাকে একটা ইভিক্টাতে চেঞ্জ আসবে। আগে যে চেঞ্জটা ছিল, আগে আমরা যখন লিজের হচ্ছে অপারেটিং এক্সপেন্স হিসেবে আমরা কিন্তু রেন্টাল দেখাই দিতাম, এখন যেটা হবে এক হচ্ছে যে লিজ লাইবিলিটি পেমেন্ট হবে, একই সঙ্গে সঙ্গে আমরা দেখবো হচ্ছে ডেপ্রিসিয়েশন চার্জ হবে, আর একটা জিনিস হবে হচ্ছে ইন্টারেস্ট চার্জ হবে। সো আগে যে আমরা নেট প্রফিট বিফোর ইন্টারেস্ট ট্যাক্স অ্যান্ড ডেপ্রিসিয়েশন করতাম, সেটার সঙ্গে একটা ম্যাসিভ লেভেলে চেঞ্জ আসবে, আমরা এটা দেখতে পারবো। সো দ্যাট ইজ দ্য চেঞ্জেস, এইগুলো সবই এক্সাম্পল আছে, আই হোপ যে আপনি আন্ডারস্ট্যান্ডিং হবে। এরপরে আর একটা বড় চেঞ্জ আসবে, সেটি হচ্ছে ক্যাশ ফ্লোতে, যখন আমরা লিজটাকে অপারেটিং লিজ দেখাতাম তখন কিন্তু এই আউটফ্লোটা হতো অপারেটিং অ্যাক্টিভিটিস এর পার্ট চলে যেত, যেহেতু আমরা ক্যাশ ফ্লোতে আমরা ক্যাশ ফ্লো ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস হিসেবে লিজের পেমেন্টটা দেখাতাম। বাট এখন যেটা হবে, এইটা আর অপারেটিং এর পার্ট থাকবে না, আমরা যে লিজের যে পেমেন্ট করব সেটা হয়ে যাবে হচ্ছে ফাইন্যান্সিং এর পার্টে। সো ক্যাশ ফ্লোতেও কিন্তু একটা চেঞ্জ আসবে, যে ক্যাশ ফ্লো আগে যে অপারেটিং এর ক্যাশ ফ্লো, এটা এই অপারেটিং এর আউটফ্লোটা চলে আসবে ফাইন্যান্সিং অফফ্লো এবং আউটফ্লো। এবং একই সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে বলেছি যে গিয়ার রেশিও চেঞ্জ হবে, ইনক্রিজ দ্য পসিবিলিটি অফ কভেনেন্ট ব্রিচ, যেটা হচ্ছে যে আমরা জানি অনেক ক্ষেত্রে দেখা যাবে হঠাৎ করে কভেনেন্ট ব্রিচ, মানে হচ্ছে যখন আমরা অফ ব্যালেন্স শিট লাইবিলিটি দেখাচ্ছি, যখন আমাদের এমন কোম্পানি আছে যাদের হয়তো তাদের টোটাল অ্যাসেটের 80-90% লিজ অ্যাসেট, সো যখন এটা হঠাৎ করে অন ব্যালেন্স শিট হয়ে গেছে গ্লোবালি, তখন অনেকগুলো ফার্মের পিকচার চেঞ্জ হয়ে গেছে, এবং তাদের ফাইন্যান্সাররা বলছে যে আপনার লাইবিলিটি ইজ হিউজলি ইম্প্যাক্টেড, সো আপনার হচ্ছে আইদার আপনি অ্যাসেট বাড়ান, মানে কোলেটারাল বাড়ান, অথবা আপনি ফোর্স লোন ক্রিয়েট করেন, দিস সিচুয়েশন মে বি অ্যারাইজ। এবং আর একটা জিনিস হয়, রিডিউস অ্যাসেট টার্নওভার রেশিও, এটা আমি আগে বলেছি, অ্যান্ড ট্রু রিফ্লেকশন অন দ্য ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট। সো এই জায়গায় এসে আর একটা ইম্প্যাক্ট হয়, আরিফ ভাই বা অন্যরাও ক্লিয়ারলি জানেন, আমরা কিছু ভ্যালুয়েশনে কাজ করি ফ্রম দ্য সিএ ফার্ম, ভ্যালুয়েশন একটা হিউজলি ইম্প্যাক্ট আসবে, বিকজ অ্যাসেট বেড়ে যাবে, লাইবিলিটি বেড়ে যাবে। সো আমরা জানি যে যখন আমরা একটা ফার্মের ভ্যালুয়েশন করবো অথবা একটা অ্যাসেটের ভ্যালুয়েশন করবো, সো ভ্যালুয়েশনের ক্ষেত্রেও কিন্তু একটা ম্যাসিভ চেঞ্জ আসবে। সো আই হোপ যে সোফার আমি একদম এলিমেন্টারি লেভেলে ডিসকাশন করেছি, ইজ দ্যার নো কোশ্চেন, বাট আপনার কোশ্চেনটা লিখে রাখেন, আমরা এটা অ্যান্সারে আসবো। সো যে কথাটা আমি আমাদের পাস্ট প্রেসিডেন্ট অফ IASB বলেছিলেন, আমি একটা এক্সাম্পল বলি, সেটি হচ্ছে সারা পৃথিবীর 85% এয়ারলাইন্স ইন্ডাস্ট্রি, তাদের হচ্ছে 85% এয়ারলাইন্স হচ্ছে তাদের ব্যালেন্স শিটে নাই, তাদের ব্যালেন্স শিট সাইজ ছোট, বিকজ তাদের সমস্ত এয়ারক্রাফ্ট গুলো আসলে লিজে নেয়া,
এবং তারা অপারেটিং লিজ দেখিয়ে এটা চেঞ্জ আসছিল এবং এয়ারলাইন্স ইন্ডাস্ট্রিতে কিন্তু হিউজ ইম্প্যাক্টেড হয়েছে। কিরকম হবে আমি একটা এক্সাম্পল পরে রেখেছি আপনাদের, চিটাগাংয়েরই একটা কোম্পানি এক্সাম্পল দিয়ে রিসেন্ট এয়ারওয়েজ আমি একটু দেখিয়ে দিব যে কিভাবে চেঞ্জটা আসবে। সো আমি অলরেডি মেনশন করেছি যে এখানে লিজ লিজের অ্যাকাউন্টিং এ যে চেঞ্জটা আসবে সেটি নিয়ে কথা আসছে। এখানে একটা ইন্টারেস্টিং হচ্ছে নো লিজ ক্লাসিফিকেশন টেস্ট, এখন আর কোন লিজের ক্লাসিফিকেশন টেস্ট হবে না, আইদার এটা কি অপারেটিং লিজ না ক্যাপিটাল লিজ, নো আপনার ইয়ে, একটাই সিঙ্গেল মডেল এবং অল অ্যাসেট মানে লিজেস হচ্ছে অন ব্যালেন্স শিট হয়ে যাবে। হ্যাঁ, দেয়ার আর সাম এক্সেপশন, এক্সেপশনটা নিচে আমি বলে দিচ্ছি, দুটো এক্সেপশন আছে, এ বাদে মানে সব লিজ হলেই সেটা ফাইন্যান্স লিজ হবে, বাট দেয়ার ইজ টু এক্সেপশন সেটা নিচে বলছি। এর সঙ্গে সঙ্গে আমরা লিজের যে অ্যাসেটটা নিচ্ছি সেই রিকগনিশনটা হবে রাইট অফ ইউজ অ্যাসেট, মানে আমাদের অ্যাসেট ক্রিয়েট হবে যেটার নাম হচ্ছে রাইট অফ ইউজ অ্যাসেট, ইট ইজ এ ইনটেঞ্জেবল অ্যাসেট এবং এটার প্রেজেন্টেশন ইন ব্যালেন্স শিটে হচ্ছে আপনার আমাদের নন কারেন্ট অ্যাসেট এবং ইনটেঞ্জেবল এর অ্যাসেটের মাঝামাঝি জায়গায় আমরা প্রেজেন্টেশন হবে, সেই বিষয়টা আপনাদেরকে বলবো। একই সঙ্গে সঙ্গে এটা একটা ট্রিটেড হবে ফাইন্যান্স কস্ট, আমি যেমন অপারেটিং এ দেখালাম এই পেমেন্ট গুলো এখন আর অপারেটিং লিজ অপারেটিং পেমেন্টে না যে ক্যাশ ফ্লো ফ্রম অপারেটিং না যে ক্যাশ ফ্লো ফ্রম ফাইন্যান্সিং এ চলে যাবে। এটা গেল একটা কোশ্চেন। লিজার অ্যাকাউন্টিং এ আসলে তেমন কোনো চেঞ্জ নাই, বিকজ লিজার অ্যাকাউন্টিং এ এখনো কিন্তু সেই IAS 17 এর মতোই ক্রাইটেরিয়া করবে যে সে এটাকে অপারেটিং ও দেখাইতে পারে, এটাকে ক্যাপিটাল ও দেখাইতে পারে বেসড অন দেয়ার ক্রাইটেরিয়া। আর এক্সেপশন এর কথা যেটা বলছিলাম সেটি হচ্ছে এরকম যে আমাদের একটা লিজ হবে না, দুটো ভাবে এক্সেপশন আছে। আমরা যদি কোনো লিজ নেই যে প্রপার্টিটা, সেই লিজটার টেনিওরটা যদি মোর দেন লেস দেন ওয়ান ইয়ার হয় অর্থাৎ 12 মাসের কম হয় তাহলে এটা লিজ হবে না, তাহলে কি হবে এটা তখন নর্মাল রেন্টাল যাবে, এটা অপারেটিং হবে না ফাইন্যান্সিং হবে না। ইফ দেয়ার ইজ এ লিজ ইট মাস্ট বি মাস্ট হ্যাভ টু বি হ্যাভ অ্যাজ এ ফাইন্যান্স লিজ, নো অপারেটিং লিজ ইজ দেয়ার। সো দ্যাটস ওয়াই এখানে আমরা 12 মাসের কম হলে এটাকে লিজ হিসেবে নিব না। আরেকটা হচ্ছে অপশনাল, এটা কিন্তু অপশনাল, ইউ ক্যান কনসিডার, এখানে বেস্ট জাজমেন্ট আপনি খাটাইতে পারবেন। অপশনাল আর একটা লিজ এক্সেপশন আছে, সেটা কি, ফর লিজ অফ লো ভ্যালু, লেটস সে আমরা লেটস সে $5,000, লেটস সে $4,00,000 বা বাংলাদেশের $50,000 বা $1,00,000, যেটাকে আমাদের আমাদের যে অ্যাকাউন্টিং পলিসিতে আমরা অ্যাসেট ক্যাপিটালাইজেশন করার জন্য একটা থ্রেশহোল্ড আছে। লেটস সে বড় ব্যালেন্স শিটের কোম্পানি, বড় কোম্পানি লেটস সে $1,00,000 নিচে কোনো অ্যাসেটকে ক্যাপিটালাইজ করা হয় না, ছোট কোম্পানি হয়তো $20,000 নিচের গুলোকে অ্যাসেট ক্যাপিটালাইজ করে, লাইক সিএ ফার্ম, আমরা যে স্মল প্র্যাকটিশনার এসএমই প্র্যাকটিশনার সাইড বাই রেদারলি বড় পার্টনারশিপ ফার্ম। সো আমাদের এখানে কিন্তু আমরা হচ্ছে যে দেখা গেল যে লেটস সে $20,000 একটা কম্পিউটার কিনেছি, এটিকে আমরা অ্যাসেট হিসেবে নিচ্ছি, বা কিন্তু বড় কোম্পানি অনেক সময় কিন্তু তাদের অ্যাসেট ক্যাপিটালাইজেশন ক্রাইটেরিয়া হয়তো হচ্ছে $1,00,000 বা $2,00,000 নিচে নেবে না। সো দ্যাট ইজ বেসড অন দেয়ার দেয়ার অ্যাকাউন্টিং পলিসি, এবং এই জায়গাটাতে এই এক্সেপশনটা আছে, যদি আপনার অ্যাসেট ক্যাপিটালাইজেশনের যে থ্রেশহোল্ড এর নিচে যদি কোনো লিজ হয় তাহলে এটাকে আপনি লিজ হিসেবে নেবেন না, নর্মাল রেন্টাল পেমেন্ট করবেন। আর একটা হচ্ছে লেস দেন ওয়ান ইয়ার যদি হয়, দিস ইজ এ অপশনাল ইয়ে, আপনি এখানে আপনার জাজমেন্ট খাটিয়ে এই অপশনটা ইউজ করতে পারবেন। অনেকেই এই জায়গাটাতেও লিজের মানে রিপোর্টিং এর কমপ্লিকেসি অ্যাভয়েড করার জন্য এখানে কিছু মেকানিজম করেছে আমরা জানি অনেক কোম্পানি। সো এরপরে মেজর ইম্প্যাক্ট কি আছে লিজে, যেমন ধরেন আমরা বলছিলাম যে ওই যে একটু আগে বললাম যে অ্যাসেট এবং লাইবিলিটি ক্রিয়েট হবে, সেটি হচ্ছে রাইট অফ ইউজ অ্যাসেট একটা অ্যাসেট নামে ক্রিয়েট হবে এবং লিজ লাইবিলিটি হবে। আর একটা জিনিস হবে যে প্রফিট অ্যান্ড লসে ডেপ্রিসিয়েশন আসবে, হ্যাঁ ডেপ্রিসিয়েশন আসবে, ইন্টারেস্ট আসবে, যেটি আগে শুধু রেন্টাল আসতো। সো এক্সাম্পল দেখলে আমরা বুঝতে পারবো এটা খুব বড় কিছু না। সো এখানে রিসেন্ট এয়ারওয়েজ এর একটা সিম্পল এক্সাম্পল আমরা দিয়েছি, একদম সিম্পল, সেটা হচ্ছে রিসেন্ট এয়ারওয়েজ তাদের হচ্ছে 5 years এর একটা লিজ এয়ারক্রাফট নিবে এবং লিজ পেমেন্ট পার ইয়ার লেটস সে $10,00,000 অথবা 1,000,000, এখানে কোনো রিনিউয়াল বা বার্গেন পার্সেন অপশন নাই, ডিসকাউন্ট রেট ইজ 7% আর এয়ারক্রাফটের লাইফ টাইম 20 years। এখন দেখেন এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে, পয়েন্টটা ইজ লাইক দ্যাট যে আমরা যদি দেখি যে আগের লিজ হতো 17, তাহলে আমরা দেখেন লাইফ টাইম অফ দ্য এয়ারক্রাফট 20 years, আমি লিজ নিচ্ছি 5 বছরের। সো এই ক্রাইটেরিয়াটা অপারেটিং লিজ হয়ে যেত ফার্স্ট অফ অল। সেকেন্ড আর একটা ক্রাইটেরিয়া দেখেন, দেয়ার ইজ নো বার্গেন পারচেজ অপশন, মানে আপনি এটা লিজ পিরিয়ড এর পরে কিনতে পারবেন, এরকম কোনো বার্গেন পারচেজ অপশন নাই। সো এটা অপারেটিং লিজ হয়ে যেত। সো এখন এখন অপারেটিং লিজ হচ্ছে না, এখন লিজ হলেই 1 বছরের উপরে গেলেই এবং এটা অ্যাসেট ক্যাপিটালাইজেশন ক্রাইটেরিয়ার বেশি ভ্যালু হলেই আপনাকে এটাকে লিজ হিসেবে করতে হবে এবং দ্যাট ইজ এ ফাইন্যান্স লিজ। সো কি হবে, জিনিসটা এরকম হবে, আমার রাইট অফ ইউজ অ্যাসেট হবে, আই মিন
আমরা কি করব এই 1 লাখ টাকা সরি 1 মিলিয়ন টাকাকে 7% ডিসকাউন্ট করে 5 ইয়ার্স এর একটা ভ্যালু পাবো, যেটি হচ্ছে 41 মিলিয়ন। এটা আমার ডেবিট হবে, নাম হবে রাইট অফ ইউজ অ্যাসেট। এবং এই অ্যাসেটটা কোথায় শো করবো আমি অলরেডি বলেছি, ইট ইজ ইন বিটুইন দ্য নন কারেন্ট অ্যাসেট অ্যান্ড হচ্ছে আই মিন দ্য ইনটেঞ্জেবল অ্যাসেট, এর ভিতরে এটাকে প্লেস করতে হবে ডিফারেন্ট একটা ক্যাটাগরি ডিফারেন্ট লাইন আইটেম হিসেবে। এর সঙ্গে সঙ্গে আর একটা লিজ লাইবিলিটি নামে একটা জিনিস আসবে, যেটি আর আপনার ইনকাম স্টেটমেন্টে ডেপ্রিসিয়েশন চার্জ হবে। এই যে 41 লাখ বা 4.1 মিলিয়ন, এটাকে 5 বছরের স্ট্রেট লাইন যদি হয় তাহলে 8 লাখ 20 হাজার টাকার একটা ডেপ্রিসিয়েশন পার ইয়ারে হবে, এবং এটা প্রতি বছর ডাইরেক্টলি অ্যাসেটটাকে অ্যাকুমুলেটেড করতে পারবেন অথবা অ্যাসেটটাকে ক্রেডিট হবে, ইজ লাইক দ্যাট। আর ইন্টারেস্ট আনউইন্ডিং হবে কিরকম, সেটা হচ্ছে যে এই যে 7% অন 41 লাখ 7%, এটাকে প্রথম বছরে আসবে 2,87,000 টাকা। সো এখানে যদি বলি তার পরের বছরে ইন্টারেস্টটা কমবে, এভাবে আস্তে আস্তে ইন্টারেস্ট কমে যাবে। সো ফার্স্ট ইয়ারে যদি বলি এই হচ্ছে আপনার 8,20,000 টাকা আপনার হচ্ছে ডেপ্রিসিয়েশন, এবং 2,07,000 হচ্ছে 87,000, দুটো যোগ করলে প্রবাবলি ইজ অ্যারাউন্ড প্রায় আপনার 11 লাখ টাকার উপরে হয়ে যায়, যেটা হচ্ছে পার ইয়ার ফ্ল্যাট কিন্তু 10 লাখ টাকা, বাট প্রথম বছর 11 লাখ টাকা। এবং আলটিমেটলি এইখানে আমরা এই আমি ক্যালকুলেশনটা নিচে আসে দেখাবো, সেটা হচ্ছে লিজ লাইবিলিটি অফ হচ্ছে 7,13,000। সেই 7,13,000 হচ্ছে আপনার লিজ লাইবিলিটি ডেবিট হবে, ইন্টারেস্ট ডেবিট হবে, আর ক্যাশ অথবা ব্যাংক ক্রেডিট হবে 10 লাখ টাকা। সো এই 2,87,000 এবং 7,13,000 দুটো যোগ করে হবে হচ্ছে যে এটাকে এই যে লিজ লাইবিলিটি মানে হচ্ছে এইটাকে ক্রেডিট ছিল এটা ডেবিট হবে এটার পোর্শন, এবং ইন্টারেস্ট ডেবিট হবে এবং ক্রেডিট হবে ক্যাশ। সো ইটস ভেরি সিম্পল। তারপরে যদি কোনো কোশ্চেন থাকে, এবং আলটিমেটলি টোটাল এক্সপেন্স টু দ্য কোম্পানি এই বছরের প্রফিট অ্যান্ড লসে হিট করবে, যেটা অ্যাপারেন্টলি পার ইয়ারে 10 লাখ ছিল। আগের নিয়ম অনুযায়ী আমরা রেন্টাল চার্জ করলে প্রতি বছর 10 লাখ হতো, বাট এখানে কিন্তু প্রথম দিকে এক্সপেন্সটাকে বেড়ে যাবে, ফলে 11,07,000 টাকা প্রথম বছর প্রফিট অ্যান্ড লসে হবে, এবং লাস্ট ইয়ারে ডেফিনেটলি এটা হচ্ছে 10 লাখের কম হবে। সো দ্যাট ইজ দ্য এক্সাম্পল। সো আমরা এখানে একটা পিকচার দেখানোর চেষ্টা করেছি যে ডেপ্রিসিয়েশনটা ফ্ল্যাট হবে, বাট ইন্টারেস্টটা প্রথম বছর বেশি, তারপর গ্র্যাজুয়ালি কমতে কমতে অ্যাভারেজের চেয়ে এই যে 10 লাখের যে এক্সাম্পল দিয়েছিলাম লাস্ট ইয়ারে যে কিন্তু কমে যাবে। সো ইটস ইজ ভেরি সিম্পল, আই থিঙ্ক যে এখানে আর দেখানোর দরকার নেই। সো আমি অলরেডি ডিসকাশন করেছি ইপিএসে চেঞ্জ আসবে, নেট অ্যাসেটে চেঞ্জ আসবে, টোটাল অ্যাসেটে চেঞ্জ আসবে, গিয়ার রেশিওতে চেঞ্জ আসবে, সো এবং ইন্টারেস্ট কভারেজ অন অ্যাসেট টার্ন ওভার এখানেও কিছু চেঞ্জ আসবে। সো দিস আর দ্য বেসিক চেঞ্জ হবে, যেহেতু IAS 17 এর থেকে IFRS 16 এসে অ্যাসেট চেঞ্জ হচ্ছে, এক্সপেন্সের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, লাইবিলিটি চেঞ্জ হচ্ছে। সো অবভিয়াসলি এই ধরনের ব্যালেন্স শিট ইম্প্যাক্ট এবং রেশিও অ্যানালাইসিসে চেঞ্জ আসবে। এখন আমরা বলি, এটা অলরেডি আমি বলেছি যে আমরা হচ্ছে যে এটা অলরেডি বলা হয়েছে যে 12 মান্থের নিচে হলে এটা আমি আর বলছি না। সো মেইন পারপাস আমরা বলেছি, মেইন পারপাস ইজ অনলি পারপাস টু এলিমিনেট দ্য অফ ব্যালেন্স শিট ফাইন্যান্সিং, এবং প্রপার রিপোর্টিং করার জন্য এটা আনা হয়েছে, এবং সার্ভিস এলিমেন্টকে মানে নন লিজ এলিমেন্টকে সেপারেট করাও একটা অন্যতম উদ্দেশ্য। সো এখানে একটা এক্সাম্পল আছে, একটা ছোট এক্সাম্পল, এটা IFRS বক্সে আছে, আমরা অনেকেই দেখেছি হয়তো, ওইটাই আমি এক্সাম্পল নিয়ে আসছি। সো এখানে আর একটা বিষয় আছে যে আমি লিজ হবে কি হবে না, এটা একটা IFRS 16 একটা অ্যাসেট ক্যাপিটালাইজেশন বা অ্যাসেট কনসিডারেশন একটা চেকলিস্ট আছে, একটা কোশ্চেন আছে। কোশ্চেনটা আমি আপনাদেরকে ব্রিফ করার আগে এক্সাম্পলটা বললে আই হোপ যে ইট উইল বি মোর মিনিংফুল। ইমাজিন ইউ ওয়ান্ট টু রেন্ট some space in the warehouse for storing your goods, you would like to enter into the 3 years rental contract, the owner of that warehouse offered 2 options. Amra kintu Bangladesh e eta kom ache, but Ali bin Ali মিডল ইস্ট এবং সারা পৃথিবীতে আছে যে যারা বিশাল বিশাল হচ্ছে বড় বড় হচ্ছে আপনার ওয়ার হাউস তৈরি করে পোর্শন ভাগ ভাগ দেয়। এটা কিন্তু বাংলাদেশের কনটেক্সটে অফিস ইন অফিস, তারপর হচ্ছে স্টোরেজ ইন স্টোরেজ বা ওয়ার হাউস ইন ওয়ার হাউস, এই কনসেপ্টটা কম, বাট গ্র্যাজুয়ালি আসছে, বড় বড় ওয়ার হাউস থাকে। সো একটা ওয়ার হাউসে আপনি ভাড়া করতে চাচ্ছেন একটা স্পেস, রেন্ট দিতে চাচ্ছেন, এটা 3 বছরের জন্য। সো ওনার আপনাকে দুইটা অপশন দিল। ফার্স্ট অপশন হচ্ছে ইউ উইল অকুপাই এ সার্টেন এরিয়া, আপনি একটা কনফার্ম এরিয়া XYZ কিউবিক মিটার, লেটস সে আপনি 1200-1300 কিউবিক মিটার, এনি কিউবিক মিটার, বাট দ্য স্পেসিফিক প্লেস উইল বি ডিটারমাইন্ড বাই দ্য ওনার অফ দ্য ওয়ার হাউস based on the actual uses and warehouse of the free storage. প্রথম অপশনটা সিম্পল, আমি একদম যদি এক কথায় বলি যে আপনি একটা জায়গায় আপনি চাচ্ছেন যে লেটস সে 500 স্কোয়ার মিটার অথবা 1000 স্কোয়ার মিটার চাচ্ছেন, কিন্তু ওনার বললো যে ভাই আমি কোনো স্পেসিফিক এরিয়া দিব না, তোমার যখন প্রোডাক্ট দাঁড় করা হবে তুমি একটা জায়গায় রাখবা, তারপর আবার খালি তুমি যখন খালি করে নিবা
আবার যখন আসবা তখন যে জায়গাটা খালি হবে সেই জায়গাটা তোমাকে রাখতে দিব। সো দেয়ার ইজ নো স্পেসিফিক মেনশন এরিয়া, এটা হচ্ছে ফার্স্ট অপশন। সেকেন্ড অপশন হচ্ছে ইউ উইল অকিপাই ইউনিট 13, স্পেসিফিক করা যে এখানে অনেকগুলো ইউনিট আছে, ইউনিট 13 এ আপনি রাখতে পারবেন এক্স ওয়াই কিউবিক মিটার ইন এ সেক্টর এ, মানে এগুলো অনেকগুলো সেক্টর আছে, সেক্টর এর 13 নম্বর স্পেসটা আপনি স্পেসিফিক থাকবে। দিস প্লেস ইজ অ্যাসাইন টু ইউ অ্যান্ড নো ওয়ান ক্যান চেঞ্জ ইট ডিউরিং ইউর কন্ট্রাক্ট। তো এই 3 বছরে আপনাকে কেউ ছড়াতে পারবে না, আপনি এখানে টেম্পোরারি একটা ডিমার্কেশন করবেন, ওখানে বিন কার্ড ইউজ করবেন, যা ইচ্ছা করবেন আপনি এটা করবেন, এটা সেকেন্ড অপশন। আর ফার্স্ট অপশন হচ্ছে না, আপনার ভাড়া আপনাকে দেওয়া হবে, আপনি রেন্টাল পাবেন, এটা আপনি ফ্রিকুয়েন্টলি ওনারের ইচ্ছায় চেঞ্জ হতে পারে। সো এখন একটা কোশ্চেন যে আমি আপনাদেরকে একটা কোশ্চেন করছি যে এই অপশন 1 এবং অপশন 2 এর ভিতরে কোনটাকে আমরা লিজ বলতে পারবো আর কোনটাকে লিজ বলতে পারবো না, জাস্ট টু টেস্ট। আমরা জানি অলরেডি এই লিজ নিয়ে আমরা কাজ করেছি, সো আমরা উই ক্যান অ্যান্সার ইফ ইউ ওয়ান্ট যে এটা আসলে আমরা দুটাই কি লিজ হবে নাকি হবে না। প্রথম হচ্ছে IS-17 কি দুটাই লিজ হবে কিনা, আর IFRS-16 এটা লিজ হবে কিনা, হলে কোন ফর্মে হবে। আমার মনে হয় কোশ্চেন আনসার সেশনে এটা চলে যায়, আমি বলে ফেলি, সেটি হচ্ছে আসলে IS-17 এ দুটি লিজ হবে এবং দুটি লিজই হবে হচ্ছে অপারেটিং লিজ, যদি এটা আপনার অপারেটিং লিজ। বাট ফাইন্যান্স আমরা যদি IFRS-16 বলি সেইখানে হচ্ছে আপনার এই নিচেরটা লিজ হবে এবং এটা ফাইন্যান্স লিজ হবে, উপরেরটা লিজ হবে না। বিকজ IFRS-16 এ একটা কোশ্চেন করে যে লিজ হবে কি হবে না, সেই কোশ্চেনটা হচ্ছে এরকম, পরের স্লাইডে আছে, একটা কোশ্চেন আপনি করবেন, সেই কোশ্চেনটা কি, ক্যান অ্যান অ্যাসেট বি আইডেন্টিফাইড, ইফ ইয়েস দেন লিজ, ইফ নো দ্যার ইজ নো লিজ। এখন খেয়াল করেন অপশন 1 এ আমি একটা উদাহরণ হিসেবে বলি, লেটস সে আমি যখন একটা হোটেলে যেয়ে থাকি, চিটাগাং বা কক্সবাজার আমরা প্রায়শই যাওয়া হয়, সো আমরা যখন একটা হোটেলে থাকি তখন কিন্তু আমি আজকে গেলাম, লেটস সে আজকে আমি চিটাগাংয়ে আগ্রাবাদের হোটেলে উঠলাম, লেটস সে একটা হোটেলে আগ্রাবাদ হোটেলে উঠলাম, আমি 2 দিনের জন্য গেলাম হচ্ছে আপনার কক্সেস বাজারে, আবার ব্যাক করে আসলাম, হোটেল কিন্তু আমাকে ওই স্পেসিফিক আগের যে রুম 101 আর দিবে না, যখন যেটা খালি থাকবে তখন সেটা দিয়ে দিবে। সো এটা কিন্তু আমি যদিও রেন্ট নেই, এবং যদি আমি এটা রেন্ট নিই যে বললাম ভাই আমি 3 বছর ধরে তোমার এখানে থাকবো, তুমি আমাকে 3 বছরের জন্য ভাড়া দাও, বাট বেসড অন দ্য অ্যাভেলেবেল অপশন আপনাকে কন্টিনিউসলি চেঞ্জ করে দিবে। সো এটা যদি হয় তাহলে কিন্তু আপনি এটাকে রেন্ট, এটাকে অ্যাসেট হিসেবে আইডেন্টিফাই করতে পারবেন না। অথবা আমরা যে ভাড়ার বাসায় থাকি, যদি ল্যান্ডলর্ড বলতো যে ভাই তোমাকে আমি যেমন লেটস সে 10A তে থাকি একটা বিল্ডিং এ, 10A 10 ফ্লোরের এ অ্যাপার্টমেন্ট, এখন যদি বলা হতো ভাই এটা তুমি ভাড়া নাও, কিন্তু আমি যদি দেখি যে তোমার কোনো কারণে আমার 10A লাগতেছে, তুমি এটা শিফট করে 10B তে যাবা বা 7C তে যাবা, সো তখন কিন্তু এই ভাড়াটা আমি নিব না, নিলেও কিন্তু আমি এটাকে কোনোভাবেই এটা লিজ হিসাবে নিতে পারবো না। সো ফার্স্ট অপশন ইজ নট আইডেন্টিফাই অ্যাজ এ অ্যাসেট, সো ফার্স্ট অপশন ইজ নট এ লিজ। লিজ কোনটা, যেটা স্পেসিফিক বললো যে এ সেকশনে 13 নম্বর হচ্ছে এটাকে আপনার লিজ হবে। সো এখানে বলছে বোথ দ্য কন্ট্রাক্ট লুক লাইক লিজ কন্ট্রাক্ট অ্যান্ড ইন বোথ কেসেস ইউ উড বুক দ্য রেন্টাল পেমেন্ট অ্যান্ড এক্সপেন্স ইন প্রফিট অ্যান্ড লস অ্যাজ পার IS-17। Under IFRS-16, you need not to assess whether these contract contain lease as defined in the IFRS-16. The first thing you would like look at is whether the underlying asset or not. So underlying asset, আমরা দেখলাম যে প্রথমটা underlying asset হয় না, so আমরা বুঝতেই পারছি যে প্রথমটা হচ্ছে lease contract হবে না, কোনো lease element নাই, আর secondটা হবে, so এটা already we can understand. যদি কোনো question থাকে আমরা এটা second question answer session এ জিজ্ঞেস করতে পারবো। এরপরে আর একটা জিনিস আছে যেটা 17 ছিল না, 17 অনেক সময় আপনি লিজ নিতেন, লেটস সে আমি একটা অফিস স্পেস নিলাম, আমাদের আরেকজন মেম্বার আছে আপনারা অনেকেই শুনবেন ইত্তাদ ভাই, ওনার একটা গ্লাস হাউস আছে হচ্ছে গুলশান ওয়ানে ওনার একটা গ্লাস হাউস আছে, তো ওনার ওইখানে আমি দেখেছি যে অফিস ইন অফিস ছোট ছোট অফিস ভাড়া দেয়। সো ওখানে অফিস ভাড়া দিলে একটা কন্ট্রাক্ট আছে যে কমন যে কনফারেন্স রুম আপনি ইউ ক্যান ইউজ, অথবা এখানে কমন 2 জন ক্লিনার আছে সবগুলো ছোট ছোট অফিস ক্লিন করে। সো আগে যদি লিজ নিতেন তাহলে কিন্তু এই ক্লিনারের পেমেন্টটা আলাদা হতো না, এই যদি আপনাকে পার মান্থ লেটস সে 20,000 টাকা ভাড়া, সেই 20,000 এর ভিতর হয়তো 18,000 টাকা ভাড়া আর 2,000 টাকা হচ্ছে ক্লিনিং সার্ভিস, এই অল 20,000 টাকা আমরা IS-17 অনুযায়ী অপারেটিং লিস্ট কনসিডার করে আমরা কি করতাম, এটাকে রেন্টাল দেখাই দিতাম। বাট IFRS-16 বলছে না, যদি কোনো লিজে
non-lease 11 থাকে এটাকে ভাগ করো সো এটা আমরা একটা एग्जांपल দেখলে বুঝতে পারবো এই সেপারেশনটা করতে হয় এটা একটা एग्जांपल এখানে আছে एग्जांपलটা এরকম এই एग्जांपलটা দিয়ে আমরা টানবো এই জন্য एग्जांपलটা একটু বলি এটা দিয়ে কয়েকটা জিনিস আমরা কনসিডার করব ফ্রম আওয়ার एग्जांपल এখানে ছিল যে একটু আগে ডিসকাস করলাম লেটস সে ইউ টুক অ্যান অপশন 2 আপনি অপশন 2 নিলেন এন্ড পে 10000 টাকা পার ইয়ার দিস পেমেন্ট ইনক্লুডস দা পেমেন্ট ইন রেন্টাল ইউনিট 13 এন্ড ইটস ক্লিনিং cleaning once per week ek soptah ekbar clean kore debe there is need a split of the payment 10000 taka into lease element and cleaning element based on their relative standalone selling price the similar contract when you got separately orthat apni ei je eta cleaning service jodi once in a week alada nite chan koy taka lagbe apnar market e etake lump sum purchase bole এই লামসাম পারচেজ কে স্পেসিফিক আইডেন্টিফিকেশন মেথডে ভাগ করতে হয় সো আমরা স্পেসিফিক আইডেন্টিফিকেশনে ভাগ করব যে এখানে লিজের ভ্যালু কত আসবে নন লিজ মানে সার্ভিস এলিমেন্টের ভাগ কত আসবে সেই एग्जांपलটা আমরা এভাবে দিয়েছি যে ইউ ফাইন্ড দ্যাট ইউড এবল টু রেন্ট দা সিমিলার ইউনিট আপনি যখন আলাদাভাবে শুধুমাত্র ভাড়া নেন তখন আপনার এই লিজের ভাড়া হয় 9000 টাকা আর আলাদাভাবে যদি ওয়ান্স ইন এ উইক একটা সার্ভিস দেন ফুল ক্লিনিং করে দিবে ডিপ ক্লিনিং করে দিবে তাহলে আলাদাভাবে নিতে গেলে আপনাকে 1500 টাকা দিতে হয় সো এই 900 টাকা এবং 1500 টাকা টোটাল হয়ে যায় 10500 বাট আপনি অল টুগেদার দিচ্ছেন 10000 টাকা সো এইটাকে তখন প্রপোর্শনেটলি আমরা লামসাম যে অ্যাকুইজিশন বা লামসাম কন্ট্রাক্ট থেকে আইডেন্টিফিকেশন স্পেসিফিক আইডেন্টিফিকেশন করলে আমরা দেখতে পাই যে লিজের টাকা লিজের এলিমেন্ট চলে আসে 8571 এটা সিম্পল আমরা 9000 ডিভাইডেড বাই 10500 সিমিলারলি 10000 ডিভাইডেড বাই 10500 করলে আমরা যে কন্ট্রাক্ট নিলাম যে এটা লিজ মানে লিজের বাদে যে ক্লিনিং সার্ভিস সেটার ভ্যালু হবে 1429 টাকা আর লিজ এলিমেন্ট হবে 8571 টাকা সো দ্যাট ইজ দ্য থিং এখন আমরা তাহলে বুঝে ফেলছি তো এখানে আমরা দেখলাম যে এই এক্সাম্পশন দুটো আছে এটা ডিসকাশন দরকার নেই এখন আমরা এইটাকে একটা এক্সাম্পল দিয়ে দেখাবো যে যদি এটাকে আমরা অ্যাসেটে নেই রাইট অফ ইউজ অ্যাসেট কিরকম হবে আমরা তারপর হচ্ছে যে লিজ লাইবিলিটি কিরকম হবে ইন্টারেস্ট আনউইন্ডিং কিভাবে করব এই জিনিসগুলো একটু দেখি সো অ্যানুয়াল রেন্টাল পেমেন্ট 10000 টাকা ইনক্লুডিং ক্লিনিং সার্ভিস অল পেয়েবল ইন এরিয়ার এরিয়ার মিন হচ্ছে যে আমরা হচ্ছে বছর শেষে পে করব যদি আমরা আগে পে করতাম তাহলে অ্যানুইটি হতো অ্যানুইটি এবং হচ্ছে অ্যাডভান্স হতো অ্যানুইটি না হয় আমরা আসলে মানে অ্যাডভান্স অ্যানুইটি হতো অ্যানুইটি না হয় আমরা মানে প্রতি বছর শেষে যাবে সো এই পেমেন্টটা ইয়ার এন্ডে হবে এবং হচ্ছে আমাদের ডিসকাউন্ট রেট 5% 3 ইয়ার্স এর লিজ কন্ট্রাক্ট সো এটা বলছে যে আইএস 17 হলে এটা কি করতেন আইএফআর 16 হলে কি হবে খুবই সিম্পল একটা এক্সাম্পল সো আমরা যদি দেখি এভাবে যে যেটা হচ্ছে যে আইএস 17 হলে এটা হচ্ছে ক্লাসিফাই অ্যাজ এ অপারেটিং লিজ এটা হতো এবং এর রেন্টাল পেমেন্ট হতো এটা নিয়ে কোনো সমস্যা নাই আর সিমিলারলি আমরা হচ্ছে যে প্রতি মাসে প্রতি বছরে 10000 টাকা শুধুমাত্র প্রফিট অ্যান্ড লসে এক্সপেন্স দেখাইতাম বাট ওয়ান্স ইট ইজ আইএফআর 16 তখন আমরা যেটা করতে হইতো সেটা হচ্ছে এই যে ভাগ করলাম যে প্রথমে আমরা এটা কি লিজ হবে কি হবে না সো আমরা ওই কোশ্চেনে দেখলাম যে অপশন টি ইজ এ লিজ বিকজ ওখানে কিন্তু আপনি স্পেসিফিক আপনি কোন এরিয়া ভাড়া নিচ্ছেন আপনাকে মেনশন করে দিছে সো অ্যাজ ইট ইজ এ স্পেসিফিক ফর ইউজ এবং 3 বছরের ভিতরে আপনাকে ডিস্টার্ব করবে না আপনাকে এটাকে আউটরাইট ফুল অথরিটি নিয়ে আপনি ইউজ করতে পারবেন সো এটাকে লিজ ওই কোশ্চেনে ইজ দ্যার ইজ এ লিজ ইয়েস ইট ইজ এ লিজ সো যদি লিজ হয় তাহলে আমরা ওইটা ভাগ করে ফেলছি যে লিজ এলিমেন্ট হচ্ছে 8571 আর নন লিজ এলিমেন্ট হচ্ছে 1429 টাকা সো এইটাকে আমরা আবার যেটা হতো রাইট অফ ইউজ অ্যাসেট হতো সেটা হচ্ছে এই এই যে 8571 টাকা হচ্ছে পেমেন্ট এটাকে ডিসকাউন্ট করে আমরা পেতাম 23341 টাকা এটা হয়তো কি আমরা প্রতি বছর যদি 8571 গুণ করতাম তাহলে এটা হয়ে যায় প্রায় হচ্ছে 26000 টাকার কাছাকাছি বাট 5% ডিসকাউন্টে করলে 3 বছরের আমরা তো ডিসকাউন্টিং এর জিনিসটা প্রপারলি একদম জানি যেটা হচ্ছে যে আপনার প্রথম বছরে আপনার হচ্ছে যে 1-1-1 দিয়ে করতে হবে মানে 0.95 তারপর এটা হচ্ছে আরেকটু কমে যাবে সো আলটিমেটলি 5% যখন আমরা এটাকে প্রেজেন্ট ভ্যালু করব তখন এই 3/24-25 না হয় এটা 23341 টাকা হয়ে যাবে তো আমাদের অ্যাকাউন্টিং এন্ট্রিটা হবে রাইট অফ ইউজ অ্যাসেট হচ্ছে 23341 টাকা লাইবিলিটি হবে 23341 টাকা সো এখন আপনি কি হবে সাবসিকুয়েন্টলি আপনি স্ট্রেট লাইন মেথড ইউজ করলে এই 23341 টাকাকে 3 দিয়ে ভাগ দিয়ে প্রতি বছর ডেপ্রিসিয়েশন হবে 7780 টাকা সো আলটিমেটলি আমার এখানে এখন দেখেন আমার কি হবে
দ্বিতীয় বছর হবে 797, তৃতীয় বছর হবে হচ্ছে আপনার হচ্ছে 408, টোটাল ভ্যালু হবে 2372 টাকা। আর আমরা এই যে আমরা যে অ্যামাউন্টটা করলাম মানে হচ্ছে যে 8571, এটা হচ্ছে লিস পেমেন্ট 8571, 8571 আই মিন এই 25713 থেকে এই 2300 বাদ দিলে কিন্তু আলটিমেটলি এই টাকাটা চলে আসে 23341। সো দিস ইজ বেসিক্যালি ফর দ্য ইন্টারেস্ট। সো আমরা এখন যদি দেখি এইটাকেই এখন আমরা যদি IS-17 এবং হচ্ছে IFRS-16 এ দেখি তাহলে আমাদের এখানে অ্যাসেট রিকগনিশন হবে হচ্ছে রাইট অফ ইউজ অ্যাসেট হবে হচ্ছে 23341 টাকা, এটা অ্যাসেট। এবং সিমিলারলি একটা করেসপন্ডেন্সিং এক সিমিলার অ্যামাউন্টের লাইবিলিটি হবে হচ্ছে আপনার হচ্ছে 23341 লিজ লাইবিলিটি। এরপরে প্রথম বছর ইন্টারেস্ট হবে হচ্ছে 1167 টাকা, এটা আমরা চার্জ করব হচ্ছে ইন্টারেস্ট এক্সপেন্স ডেবিট লিজ লাইবিলিটি ক্রেডিট। আর হচ্ছে ব্যাংকে বা ক্যাশে ক্রেডিট হবে হচ্ছে আপনার 10,000 টাকা। সো আর নন লিজ এলিমেন্টের যে টাকাটা হবে এটা হচ্ছে অপারেটিং এ ওপেক্স হিট করবে অ্যাজ এ ক্লিনিং সার্ভিস। হ্যাঁ, সো দ্যাট ইজ, এবং ডেপ্রিসিয়েশন চার্জ হবে। সো এটা হচ্ছে এক বছরের হিসাব। আমরা যদি এটা এখন 3 বছরে করি তো সিম্পলিফাইড হচ্ছে যে এখানে আমি চলে যাচ্ছি মেইন পার্টে। এবার দেখেন আমরা একটা সিম্পল এক্সাম্পল, ওই যে এক্সাম্পলটা দেখলাম IS-17 হলে 3 বছরে আসলে 10,000 টাকা 10,000 টাকা 10,000 টাকা, 3 দশে 30,000 টাকা আমাদের হতো টোটাল আপনার এক্সপেন্স প্রতি বছরে, ইকুয়াল অ্যামাউন্ট চার্জ হতো ইনকাম স্টেটমেন্টে। বাট আমাদের IFRS-16 হচ্ছে যে 3 বছরে ইন্টারেস্ট চার্জ হয়েছে টোটাল 2372, ডেপ্রিসিয়েশন চার্জ হয়েছে 23341, আর ক্লিনিং সার্ভিস 3 বছরে 1429 × 3 করলে হচ্ছে 4287। সো 31,000 টাকা, আই মিন দ্য টাইমিং ডিফারেন্স, 3 বছর শেষে IFRS-17 যা ছিল আর IFRS-16, 3 বছরের কিউমুলেটিভ ইম্প্যাক্ট কিন্তু 30-30। বাট এখানে সিম্পল ব্যালেন্স শিট ইনকাম স্টেটমেন্টে ডাইরেক্ট হিট করেছে রেন্টাল আকারে 3 দশকে 30, আর এখানে ডিফারেন্ট লাইন আইটেমে চলে গেছে। এবং প্রতি বছর প্রথম আমরা দেখেছিলাম যে প্রথম বছর আমাদের ইন্টারেস্ট চার্জ হচ্ছে মাত্র বেশি 1167, এবং লাস্ট ইয়ারে মাত্র 408। সো এই ইয়ার টু ইয়ার প্রফিটেবিলিটি হিট করবে। সো দ্যাট ইজ দ্য ডিফারেন্স বিটুইন দিস টু IFRS, IFRS-17 এবং IS-17 এবং IFRS-16। এখানে এসে বেসিক চেঞ্জ আসে। সো দিস আর দ্য বেসিক চেঞ্জ। এরপরে আর একটা ছোট্ট জিনিস আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে অ্যাকর্ডিং টু দ্য লিজি বাই লিজার অলমোস্ট ডাজ নট চেঞ্জ, সো দে ক্যান কন্টিনিউ ইজ দ্য সেম ওয়ে, দ্যাট ইজ নিড টু সে অ্যাবাউট ইট। মানে এখানে খুব বেশি কিছু বলার দরকার নেই, বিকজ লিজার তার বইতে আগের যে 17 ছিল তার মানে সে চাইলে এটাকে তার ক্রাইটেরিয়া অনুযায়ী অপারেটিং লিজ হিসেবে দেখাইতে পারে এবং ফাইন্যান্স লিজ হিসেবে দেখাইতে পারে, বেসড অন, বিকজ যখন সে একটা 20 বছরের কেনা অ্যাসেটটা 3 বছরের লিজ দিচ্ছে তখন নিশ্চয়ই সে তার বইতে এটা ফাইন্যান্স লিজ হিসেবে করবে না, সে তখন এটাকে অপারেটিং লিজ হিসেবে করবে। সো লিজির বইতে এটা ফাইন্যান্স লিজ, আর লিজারের বইতে অপারেটিং লিজ, এটা হতে পারে। আবার লিজির বইতে ফাইন্যান্স লিজ আর লিজারের বইতে ফাইন্যান্স লিজ, এটাও হতে পারে। সো দ্যার ইজ এ এখন একটা অপশনে চেঞ্জ আসছে। সো দিজ আর দ্য ইয়ে। অ্যান্ড কনক্লুশনে আমরা একটা কথাই বলবো, যেটি আমাদের সাইফ ভাই বলছিলেন যে যত সহজে আমরা ডিসকাশনটা করলাম প্র্যাকটিক্যাল লাইফে কঠিন কেন, আমরা ধরেন অনেকগুলো লিজ, লেটস সে কোনো লিজ আছে 10 বছর 15 বছর 8 বছর 5 বছর, সো ওয়ান ফাইন মর্নিং আমরা উনিশের জানুয়ারি 1 যখন আমরা অ্যাপ্লিকেশন করতে গেলাম তখন আগের লিজের কতটুকু চলে গেছে, কন্ট্রাক্টটা কোন জায়গায় আছে, সেই কন্ট্রাক্টটাকে আগেরটাকে একটা ভ্যালু ধরে আমি কতটুকু এখনকে নতুন কন্ট্রাক্টে এটাকে আমি ফাইন্যান্স লিজ হিসেবে আনছি। সো ফার্স্ট অফ অল এখানে কিছু প্রচুর ডেটা কালেকশন লাগবে, ইউজ একটা মানে আপনার কাজ করতে হবে এক। সেকেন্ড চ্যালেঞ্জ চলে আসছে যে এখন ব্যালেন্স শিটে কম্পারেবিলিটি ঝামেলা হয়ে যাবে, যে আমি এই বছরে যখন IFRS-16 নিয়ে ব্যালেন্স শিট প্রেজেন্টেশন করবো বা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট প্রেজেন্টেশন করবো তখন আগের বছরের কম্পারেবিলিটি হ্যাম্পার করবে। সো আমাকে যেটা করতে হবে করসপন্ডিং রিপোর্টিং ইয়ারেরটাকে আপনি আবার হচ্ছে চেঞ্জ করে কম্পারেটিভ ফিগারটাকে দেখাইতে হবে এবং দেখাতে হবে কি চেঞ্জটা আসছে। সো দ্য নিউ লিজ স্ট্যান্ডার্ড উইল হ্যাভ সিগনিফিকেন্ট ইম্প্যাক্ট অন দ্য কোম্পানিজ হ্যাভিং হেভিলি ওয়ার্কিং ক্যাপিটাল অন অপারেটিং লিজ, যারা প্রচুর পরিমাণে ওয়ার্কিং ক্যাপিটালে অপারেটিং লিজ ইউজ করে তাদের জন্য একটা বিশাল চ্যালেঞ্জ। দ্য ফাইন্যান্সিয়াল ইন্ডিকেটার্স অফ দিস কোম্পানিজ ক্যান সাবস্টেনশিয়ালি চেঞ্জ
because new asset and liability are coming to the balance sheet. Age balance sheet chilo na. Also, many leases will have a hard time. Onek leases hoche hard time to set up the system of gathering and analyzing enough information to satisfy the new requirements. Notun IFRS er je requirement eta fulfill korte gele jodi karor dhore lease contract thake, let's say ami amar group er kothai boli, superstar group e jokhon kaj kortam amar mone ache capital machineries gari ei shoho pray 200 separate lease contract chilo with the Islamic banking system e chilo abar traditional o chilo IDC IPD chilo অন্যান্য ব্যাংকের সাথে ছিল এই যে 200 ডিফারেন্ট কন্ট্রাক্ট ছিল ক্যাপিটাল মেশিনারিজ তারপরে হচ্ছে গাড়ি এবং আদার অ্যাসেটের সো এই লিস কন্ট্রাক্ট গুলোকে কিন্তু আবার নতুন করে করতে গেলে ডিফারেন্ট চেঞ্জ আসছে সো দ্যাট ইজ দ্য চেঞ্জ এবং আমরা জানি যে অডিট রিপোর্টে আমরা যারা প্র্যাকটিস করি তারা কিন্তু এইটা নিয়ে খুব একটা প্রবলেমে পড়ে গেছিলাম সি ইনস্টিটিউটে একটা মিটিং আমরা করেছিলাম যে আমরা 19 এর ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে এটা কি কোয়ালিফাইং পয়েন্ট হিসেবে দেখাবো কি দেখাবো না স্পেশালি ব্যাংকিং অ্যান্ড নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটগুলো নিয়ে অনেক চ্যালেঞ্জে পড়েছি সো দ্যাট ইজ দ্য ডিসকাশন আমাকে 40 মিনিট অ্যালার্ট ছিল প্রবাবলি একটু বেশি টাইম নিয়ে নিয়েছি সো ইউ আর আমার পার্টটা মোটামুটি শেষ উই আর রেডি টু অ্যান্সার এনি কোয়েশ্চেন থ্যাংক ইউ আরিফ ভাই আসসালামু আলাইকুম শফিক ভাই কি ভাই আমার ইয়াতে কিছু দুই একটা পয়েন্ট এডিশন করার আমার ইচ্ছা ছিল এড করার হয়তো আপনার কভার করেন না আমি কি কোশ্চেনটা কি তাহলে আমার কভারেজে পরে করলে ভালো হবে বেটার বেটার ভাই বেটার জি জি এখানে আপনি তো ইউ হ্যাভ ডান আ ভেরি গুড প্রেজেন্টেশন আসলে আপনাকে কি বলবো আমি কোনো আমার কোনো ওয়ার্ড নাই যে আই উইল ডেসক্রাইব ইউ এজ এ গুড প্রেজেন্টার এন্ড ইউ হ্যাভ কভারড এভরিথিং এবং যে এক্সাম্পল দিয়ে স্পেশালি বুঝিয়েছেন সেটা আসলে মনে করি যে ইউজফুল হবে যে আমরা যারাই আপনার লিস্ট অ্যাপ্লাই না করলেও আশা করি এটা প্রেজেন্টেশনটা দেখলে আর মোটামুটি একটা ভালো আইডিয়া হবে আশা করি জি ইট ওয়াজ এ ভেরি গুড প্রেজেন্টেশন কভারিং এভরিথিং অল দ্য ইম্প্যাক্ট দ্য অন দ্য ব্যালেন্স শিট এন্ড দেন রেশিওস এন্ড দ্য লাইবিলিটিস এন্ড দেন ইপটিরা and then everything up you have covered everything so I want to add a few points from IFRS 16 perspective especially mainly the scope ekhon hoyto amra bolchi je eta the lease er khetre sobkichu lease er moddhe ashbe ekhane initially section under clause 3 ekhane kichu exemption deya ache jodio amra hoyto egulo sobai jani tarpor eta ekta knowledge thakle bhalo hobe je kon kon jinish gulo jeno lease thaklo amra etake IFRS 16 er under e না করে অ্যাকাউন্টিং না করে আমরা হয়তো অন্য অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডকে আমাদেরকে রেফার করতে হবে এখানে মেইনলি যেমন ধরেন আমরা যদি এক নম্বরে বলি তাহলে এখানে হচ্ছে যে আপনার লিজেস টু এক্সপ্লোর মিনারেলস অয়েলস ন্যাচারাল গ্যাস এটা এক্সক্লুশন থাকবে এটা আমাদের এখানে কনসিডারেশন আসবে না তারপর লিজেস অফ বায়োলজিক্যাল অ্যাসেট যদি হয় লেটস সে ট্রি হতে পারে আর আমাদের ওই ক্যাটল হতে পারে এটা এরকম বায়োলজিক্যাল অ্যাসেট যেগুলো থাকবে সেগুলো আসবে না তারপরে সার্ভিস কনসেশন অ্যারেঞ্জমেন্ট সার্ভিস কনসেশন অ্যারেঞ্জমেন্ট বলতে মেইনলি যেটা বোঝায় সেটা হচ্ছে যে আমরা বিইউটি বেসিসে মানে বিল্ড ওন অপারেট এন্ড ট্রান্সফার বিইউটি বেসিসে অনেক সময় আপনার বড় বড় প্ল্যান্ট রাস্তা ব্রিজ এগুলো যে করে ওই জিনিসগুলোও এই ইয়ার কভারেজের আন্ডারে আসবে না এই আইফারেস 16 আসবে না তারপরে লাইসেন্সেস অফ ইন্টেলেকচুয়াল প্রপার্টি এগুলো আসবে না এরপরে আর কিছু জিনিস আছে রাইটস হেল্ড বাই লেসি for let's say use of films video recording patents তারপর copyrights এগুলো আসবে না 38 অনুযায়ী আসবে জি এগুলা 38 এ চলে যাবে এগুলা এই আমার এই 16 এর বাইরে চলে যাবে এই ইন্টারেস্টিংলি এটার সাথে একটা রিলেটেড আমি एग्जांपल দিব যেটা বের আছে আমাদের সাথে রিলেটেড হয়তো আপনারা ইন্টারেস্ট পাবেন এটা সবার জন্য রিলেটেড আমি একটু পরে আসছি এটাতে তো এটা গেল তো আমাদের স্কোপের পার্ট স্কোপের পর আরেকটা জিনিস মনে হয় একটু আমরা অ্যাড করতে পারি সেটা হচ্ছে যে আমরা বললাম যে এটা অ্যাসেট হিসেবে দেখাতে হবে রাইট অফ ইউজ অ্যাসেট হিসেবে দেখাতে হবে কিন্তু অ্যাসেটের কস্টটা কত হবে এটা একটা একটা মানে একটা বিশাল একটা ঝামেলার ব্যাপার আসলে একটা ঝামেলার বলবো আমি এই কারণে কারণ হচ্ছে যে আপনার ইনিশিয়াল মেজারমেন্ট অফ লিজ লাইবিলিটি আমার কনসিডার করতে হবে ইনিশিয়াল মেজারমেন্ট অফ লিজ লাইবিলিটি মানে আমি ফিউচারে যেই টাকাগুলো পেমেন্ট করবো এটাকে আমাকে ডিসকাউন্টিং করে নিয়ে আসতে হবে পরে এটা কনসিডার করতে হবে তারপরে আমি যখনই লিস্টটা আমি সিগনেচার করতেছি এগ্রিমেন্ট সাইন করতেছি তখন যদি আমি আপফ্রন্ট কোনো পেমেন্ট করি এমন হতে পারে অনেক লিজের ক্ষেত্রে আমরা কি করি লেটস সে 100,000 টাকা লিজ 20,000 টাকা এট অন দা একদম ভেরি ফার্স্ট ডে অথবা সাইনিং এর আগে পেমেন্ট করতে হবে হ্যাঁ তো আমরা যদি শুধু ওই বাকি 80,000 নিয়ে কথা বলি আমরা যদি 20,000 নিয়ে কথা না বলি তাহলে কিন্তু এটা আবার প্রবলেম হয়ে যাবে তাহলে আমাদের কস্ট কনসিডারেশনে
আমাদের লাইবিলিটিটা আসবে, তারপরে ইনিশিয়ালি কমেন্সমেন্ট আমরা যে পেমেন্টটা দিব অথবা অ্যাডভান্স পেমেন্ট যেটা দিব সেটা কনসিডার করতে হবে। এর বাইরে যদি কোনো কস্ট যদি আমরা ডিরেক্টলি ওই অ্যাসেট ইনস্টলেশনের জন্য হতে পারে, এবার হোয়াট এভার পারপাস আমরা যদি কোনো কস্ট করি সেটাও আমাদেরকে কনসিডার করতে হবে। এর বাইরে যেটা কনসিডার করতে হবে, যদিও আমরা এটা অনেক সময় কনসিডার করি না, এটা বলে ডিসম্যান্টলিং, কস্ট অফ ডিসম্যান্টলিং। লেটস আমরা যদি এরকম কোনো একটা লিজ নিলাম যে আফটার 20 ইয়ার্স বা 15 ইয়ার্স পরে আমাকে এটাকে ডিসম্যান্টেল করে দিতে হবে, তাহলে সেই কস্টটাকে আমাকে প্রেজেন্ট ভ্যালুতে এনে আমাকে ডিসকাউন্টিং করে কস্টে নিয়ে আসতে হবে। তার মানে হচ্ছে যেটা বেসিক্যালি যেটা হচ্ছে এটা হচ্ছে আমরা এট দ্য ভেরি বিগিনিং মেবি দেয়ার ইজ হিউজ ডিফারেন্স বিটুইন দ্য লিজ লাইবিলিটি অ্যান্ড দেন রাইট অফ ইউজ অ্যাসেট। এই আইটেমগুলো থাকে, যদি অ্যাডভান্স পেমেন্ট থাকে, আমার যদি নিজের কোনো কস্ট থাকে, আমার যদি মনে করেন ডিসম্যান্টলিং কোনো কস্ট থাকে, তাহলে হয়তো বা রাইট অফ ইউজ অ্যাসেট এবং লাইবিলিটির মধ্যে একটা একটা ডিফারেন্স আসতে পারে খুব কিছু কিছু ক্ষেত্রে। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং বা এবং খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইন্টারেস্ট রেটটা কি হবে। এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট জিনিস, কিন্তু এখানে যেহেতু আমি যখন ডিসকাউন্টিং করবো, যেমন ধরুন আপনি এক্সাম্পলে দেখিয়েছেন 5%, 7%, যে কেউ কোয়েশ্চেন করতে পারে আমরা 5%, 7% কোথায় পাবো, এটা কে দিবে রেটটা। তাহলে আপনারা আইএফআরএস যেটা মেইনলি যেটা বলছে এটা ইনক্রিমেন্টাল বোরোয়িং রেট যেটা বলছে, ওরা ইনক্রিমেন্টাল বোরোয়িং রেট ইউজ করার জন্য অথবা ইমপ্লিসিট রেট যেটা আছে লেসরের সেটা ইউজ করার জন্য। তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে ওরা যেটা প্রেফার করছে সেটা হচ্ছে যে ইনক্রিমেন্টাল বোরোয়িং রেট। ইনক্রিমেন্টাল বোরোয়িং রেট মানে এটা যদি আমি লিজে না নিই, আমি যদি সেম টার্ম, সেম কন্ডিশন, সেম সিকিউরিটি যদি আমি লোন নিয়ে জিনিসটা কিনতাম, তাহলে আমাকে যে রেটে আমাকে লোন নিতে হতো সেটা হতে পারে 7%, হতে পারে 9%, সেই রেটটা আমাকে কনসিডার করতে হবে এই আমার লিজ লাইবিলিটি, লিজ রাইট অফ ইউজ অ্যাসেট কনসিডার করার জন্য। এটাও খুব ইম্পর্টেন্ট ফর লিজ কনসিডারেশন। আরেকটা ইন্টারেস্টিং জিনিস হতে পারে, সেটা হচ্ছে লেটস সে আমরা 10% আমরা লিজ লাইবিলিটি কনসিডার করলাম, তাহলে ইন্টারেস্ট রেট কমে 5% হয়ে গেল, দেন হোয়াট? এটা কিন্তু একটা হতে পারে বর্তমান সিচুয়েশনে, তাহলে হতে পারে, কিন্তু এটা কিন্তু ক্লিয়ারলি ওভাবে করে কিছু বলা নাই এখানে। আইএফআরএস কিন্তু এভাবে কোনো গাইডলাইন নাই যে ইন্টারেস্ট রেট চেঞ্জ হলেই যে আপনার লিজ লাইবিলিটি বা রাইট অফ ইউজ অ্যাসেটে চেঞ্জ করতে হবে, এটা কিন্তু বলা নাই। কিন্তু একটা জায়গায় যে যেটা বলছে সেটা হচ্ছে যদি লেটস সে আমার যদি ওই লিজ এগ্রিমেন্টটা এরকম হয় যে যদি কোনো একটা রেটের সাথে লেটস সে লাইবরের সাথে অথবা কোনো একটা ইন্ডেক্সের সাথে যদি রিলেশন থাকে যে লিজ লাইবিলিটিটা এই রেটটা যদি কমে বাড়ে আমার লিজ পেমেন্টে একটা চেঞ্জ আসবে, সেক্ষেত্রে কিন্তু আমার এই জিনিসটা আমরা মানে টাইম টু টাইম আমাদেরকে রিভিউ করতে হবে, যেহেতু আমার এগ্রিমেন্টে বলা আছে এরকম থাকতে পারে। অথবা অন্য কোনো কনসিডারেশনে যদি লিজ পেমেন্টটা ফিক্সড না হয়, যদি ভেরিয়েবল হওয়ার কোনো অপশান থাকে, সেক্ষেত্রে আমাদেরকে পিরিয়ডিক্যালি এটা রিভাইজ করতে হবে। সেক্ষেত্রে আমরা রিভাইজ ইন্টারেস্ট রেট কনসিডার করবো, রিভাইজ লিজ পেমেন্ট কনসিডার করবো, করে আমাদেরকে লাইবিলিটিটাতে অ্যাডজাস্ট করতে হবে। এটা এটা একটা জিনিস গেল, আইটেম গেল। এরপরে তাহলে ওই আমি যেটা বলছিলাম যে ইনটেঞ্জিবল অ্যাসেটের কথা বলছিলাম, এখন আমাদের একটা কোয়েশ্চেন হয়তো বা আসতে পারে যে আমরা তো এখন সবাই করছি যে আমরা সফটওয়্যার ইমপ্লিমেন্ট করছি, আমরা তারপরে ক্লাউডে স্পেস নিচ্ছি, ক্লাউডে সার্ভার নিচ্ছি, অনেকে সার্ভার রেন্টালে নিচ্ছি, তাহলে সেক্ষেত্রে কি হবে সেটাও কিন্তু আইএফআরএস 16 এ কোথাও কিন্তু ক্লিয়ারলি বলা নাই সফটওয়্যার ব্যাপারটা। বাট এফআইএসবির একটা আপনার ইয়ে আছে, আপনার ওদের একটা মিটিং এর একটা এজেন্ডা ছিল এটা নিয়ে, সফটওয়্যার ক্ষেত্রে কি হবে সেটা নিয়ে। ওখানে ওনারা যেটা বলছে, যেহেতু মনে করেন লেটস আমি এসএপি কিনলাম, এসএপি আমাকে কি দিচ্ছে, আমাকে একটা অ্যাক্সেস রাইট দিচ্ছে, হ্যাঁ অ্যাক্সেস রাইট দিচ্ছে, এছাড়া বেশি কিছু দিচ্ছে না। কিন্তু আমাকে কিন্তু এই লিজের কিন্তু এক একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা শৌভিক ভাই কিছুটা পার্শিয়ালি কভার করেছে, সে জিনিসটা আমি একটু কভার করতে চাই। সেটা হচ্ছে এখানে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এই অ্যাসেটটা আমি লিজ নিচ্ছি ওইটার উপরে আমার কন্ট্রোল আছে কিনা, ওইটার ইউজটা আমি ডিকটেট করতে পারি কিনা, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস যে আমি যে অ্যাসেটটা নিলাম এটার উপর আমার কন্ট্রোল আছে কিনা এটার ইউজের উপরে, এবং ওইটার ইউজটাকে আমি আমার আমার প্রয়োজন মতো আমি মডিফাই করতে চেঞ্জ করতে পারি কিনা, আমার ইচ্ছে মতো ইউজ করতে পারি কিনা। যদি আমরা সফটওয়্যার একটা নিচ্ছি, মনে করেন এসএপি নিলাম, কিন্তু সেক্ষেত্রে আমাকে অ্যাক্সেস দিচ্ছে, বাট ওই সফটওয়্যারে কিন্তু এই অ্যাক্সেসের বাইরে কিন্তু আমরা খুব বেশি কিছু করতে পারি না, মডিফিকেশন বলেন বা আদার থিংস বলেন, আমরা এর বাইরে কিছু করতে পারি না। কিছু করতে গেলেই আমাদের হয়তো বা এসএপির পারমিশন লাগে, তার মানে আসলে আমরা যদিও অ্যাক্সেস নিয়েছি সেক্ষেত্রে সেই অর্থে কিন্তু আমাদের ওই সফটওয়্যারের উপরে কন্ট্রোল কিন্তু আমাদের নাই। সেক্ষেত্রে আপনার যেটা অ্যাকাউন্টিং স্ট্যান্ড বোর্ড যেটা বলছে যে এই আপনার সফটওয়্যারটার ক্ষেত্রে সেক্ষেত্রে যদি কন্ট্রোল না থাকে সেটাকে আমরা ইন্টেঞ্জিবল অ্যাসেট হিসেবে সেপারেটলি এতে নিয়ে যাবো, আমরা আইএফআরএস হিসেবে দেখাবো। কিন্তু অ্যাট দ্য সেম টাইম আমরা যদি অনেকে যেমন ধরেন আমরা সফটওয়্যারটা কোথায় হোস্টিং করবো, আমরা একটা ক্লাউডে আমরা একটা স্পেস নিলাম, হ্যাঁ ক্লাউডে স্পেস নিলাম, আবার এমনও হতে পারে যে আমি ক্লাউডে স্পেস নেই নাই, আমি একটা
থার্ড পার্টির কাছে থেকে একটা আমি এক্সক্লুসিভ একটা কি বলি সার্ভার নিয়েছি আমি, যে সার্ভারে আমার সফটওয়্যারটা হোস্টিং থাকবে। তাহলে ওই সার্ভারে যদি আমার এগ্রিমেন্টটা এরকম থাকে, ওই সার্ভার যদি আমার কন্ট্রোল থাকে, আমি যদি ওটার ইউজটা আমি চেঞ্জ করতে পারি, ডিকটেট করতে পারি, তাহলে সেক্ষেত্রে ওইটাকে আমরা হয়তো আইএফআরএস 16-এ দেখাবো। বাট ওই ইনটেনজিবল অ্যাসেট যদি হয় এবং আমার কন্ট্রোল না থাকে, তাহলে আমরা সেক্ষেত্রে এটাকে আমরা আইএফআরএস 16-এর আন্ডারে আনতে পারবো না। তাহলে এখানে মেনলি হচ্ছে আমার ডিসিশন মেকিং রাইটটা আছে কিনা, হ্যাঁ এই জিনিসটা কনসিডার করতে হবে। বেনিফিটটা, অ্যাসেটের বেনিফিটটা ইউজ করার জন্য আমার ডিসিশন মেকিং রাইট আছে কিনা, এবং আমি ইউজটাকে ডিরেক্ট করতে পারি কিনা, আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি ডিরেক্ট করতে পারি কিনা, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। আরেকটা জিনিস একটু আমি সৈকবের সাথে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে উনি ভেহিকেল রেন্টালের কথা বলছিলেন। ভেহিকেল রেন্টালে আমি কিছু এক্সেপশন পেয়েছি, যেটা যেমন ধরেন উনি একটা এক্সাম্পল দিয়েছেন, ওয়ার হাউস যে এক্সাম্পল দিয়েছেন ওইখানে, যে লেটসে উনি একটা স্পেস, স্পেসিফিক স্পেস রেন্টাল দিচ্ছেন, অথবা একটা ভেরিয়েবল স্পেস যখন যেখানে খালি থাকে সেখানে স্পেস দিবেন। ভেরি ইন্টারেস্টিং এক্সাম্পল ছিল আসলে। সেম জিনিসটা যদি আমরা কার রেন্টাল বা ভেহিকেল রেন্টাল অ্যাপ্লাই করি, আমরা দেখি দুই টাইপের রেন্টাল থাকে। একটা রেন্টাল থাকে যে সারা মাসের জন্য আমরা ভেহিকেল রেন্টাল নিয়ে নিই, হয়তো বা ড্রাইভার সে দিল অথবা ড্রাইভার আমি দিলাম, আমার ইচ্ছা মতো গাড়িটা চলে। তাহলে সেক্ষেত্রে এই যে যে আমরা এক্সাম্পল বললাম, তাহলে অবভিয়াসলি এটা যেহেতু ওই গাড়ির ইউজ কন্ট্রোল ডিরেকশন এভরিথিং ইন মাই কন্ট্রোল, তাহলে এটা আমাকে অবশ্যই আইএফআরএস 16-এ কভার করতে হবে। আবার অনেক সময় এই ধরনের কিছু লিজ রেন্টাল থাকে যে ওর সাথে আমার এগ্রিমেন্ট থাকে, সে সকালে লেটস সে 1 আওয়ার সে আমার ওয়ার্কার গুলাকে স্পেসিফিক স্পেস থেকে প্লেস থেকে স্পেসিফিক প্লেসে নিয়ে আসবে, হয়তো বিভিন্ন টাউনের বিভিন্ন এরিয়া থেকে আমার আপনার ফ্যাক্টরি প্রিমাইসেস নিয়ে আসবে, এরপরে বিকালে সে নিয়ে যাবে, এর বাইরে কি করবে তার কোনো আমার ইয়া নাই, এবং রুটটাও ডিফাইন করা। তার মানে আমার ওইটার কন্ট্রোল অ্যাসেটটাকে আমি কন্ট্রোল করতে পারছি না এবং ওইটার ইউজটাকে আমি কন্ট্রোল করতে পারছি না। তাহলে সেক্ষেত্রে এই টাইপের যদি অ্যারেঞ্জমেন্ট হয়, তাহলে এটা হয়তো আমাদেরকে আইএফআরএস 16-এর আন্ডারে আসবে না, যদি লিজ হয়ও এটা আপনার ওই দুইটা ক্লজে, যেহেতু আমার ডিরেকশন আমার নাই, কন্ট্রোল আমার নাই, সেই ক্লজে হয়তো সেটাকে আমাকে আইএফআরএস 16 বাইরে গিয়ে কনসিডার করতে হবে আমাকে। এটা একটা দুইটা ইস্যু। আর একটা ইস্যু আমি একটু ডিসকাস করতে চাই, যেটা সবাই জানি আমরা, সেটা হচ্ছে ট্যাক্স ইম্প্যাক্ট কি হবে। ট্যাক্স ইম্প্যাক্টটা আমরা এত কিছু বললাম, আমরা অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড কমপ্লাই করলাম, আমাদের ইনকাম ট্যাক্স অর্ডিনেন্সে বলা আছে আইএফআরএস অনুযায়ী ফিনান্সিয়াল স্টেটমেন্ট করতে হবে, কিন্তু আইএফআরএস অনুযায়ী ফিনান্সিয়াল স্টেটমেন্ট করার পর যখন আমরা টিসির সামনে যাবো রিটার্ন দিব, তিনি তো আর এটা মানবেন না, উনি বলবেন না যে এটা তো আপনার অ্যাসেট না, আপনাকে কিভাবে আমি ডেপ্রিসিয়েশন দিব। এবং আপনার যেই ফাইন্যান্স, যে আপনাদের ইনকাম ট্যাক্স যে অর্ডিনেন্স আছে, অর্ডিনেন্সও কিন্তু কভার করবে না। ওখানে কিন্তু একুইজিশনের কথা বলা হচ্ছে, হ্যাঁ একুইজিশন না করলে আপনার কিভাবে আপনি ইয়েটা দেখাবেন, অ্যাসেটটা দেখাবেন, যে অ্যাসেট আপনি মালিকানায় নেই, 3 বছর পর আপনি অ্যাসেটটা দিয়ে দিবেন, তাহলে অডিও চার্জ ডেপ্রিসিয়েশন দেন। আর এই যে আমরা ইন্টারেস্ট রেট অ্যাপ্লাই করবো ওইটা দিয়ে আমরা অ্যাসেট হিসেবে রাইট অফ ইউজ অ্যাসেট দিব, সেটা তো ওরা আসলেই অ্যাকসেপ্ট করবে না। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে ন্যাচারালি আমরা আগে যেভাবে করতাম, হয়তো ডেপ্রিসিয়েশন আমাদেরকে অ্যাড করে দিতে হবে, ইন্টারেস্টটাকে অ্যাড করে দিতে হবে, আমাদের আবার ওই অপারেটিং লিজের মতো যে রেন্টাল, লিজ রেন্টাল যেটা দিচ্ছি সেটা আমাদেরকে চার্জ পিএনএলে চার্জ করে এভাবে অ্যাডজাস্ট করে ট্যাক্স কম্পিটিশনটা করতে হবে। সেক্ষেত্রে আমাদের হয়তো আবার ট্যাক্স পারবেন আমাদের অপারেটিং লিজ হিসেবে কনসিডার করতে হবে, এছাড়া আর কোনো কিছু আসলে করার থাকবে না। হ্যাঁ, আর কারণ এটার আরেকটা ইম্প্যাক্ট আছে কিন্তু, সেটা হচ্ছে লিজ রেন্টালের উপরে কিন্তু আবার একটা ট্যাক্স ডিডাকশনের একটা ইমপ্লিকেশন রয়ে গেছে। কিন্তু ট্যাক্স ডিডাকশনে কিন্তু সেকশনে কিন্তু ট্যাক্স ডিডাকশন, মেশিনারি যদি রেন্টাল হয়, ল্যান্ড যদি রেন্টাল হয় বা অন্য কিছু রেন্টাল হলে সেটার কিন্তু একটা আপনার রেন্টালের একটা ইমপ্লিকেশন, ট্যাক্স ইমপ্লিকেশন রয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ট্যাক্স আলটিমেটলি আমাদের সেই আইএফআরএস 17-এর মতোই বলি অপারেটিং লিজ হিসেবে ট্রিট করে আমাদেরকে দিতে হবে। তবে আমার যেটা মনে হয় যে বড় কোম্পানিগুলোতে করবে, ইভেন ছোট কোম্পানিগুলোতে মনে হচ্ছে যে মোস্ট অফ দ্য কোম্পানিতে নন কমপ্লায়েন্স রয়ে যাবে, বিকজ যে ম্যাক্সিমাম কোম্পানিতে আসলে আমরা রেন্টেড অফিসে আসলে অফিস করি ম্যাক্সিমাম কোম্পানি। হ্যাঁ, দেখা যাবে যে হেড অফিস বা আদার অফিসগুলো বিভিন্ন রেন্টেড স্পেসে। এখন এই জিনিসগুলো আমাদের যেই ওনার্সরা আছে, শেয়ার হোল্ডার্সরা আছে বা ডিরেক্টার্সরা আছে, ওদেরকে আসলে বুঝিয়ে এটাকে ফিনান্সিয়াল স্টেটমেন্ট ইনকর্পোরেট করা, এটা মনে হয় একটা কি বলবো, এটা ট্রিমেন্ডাস কি বলবো ডিফিকাল্ট কাজ হবে আমাদের যারা অ্যাকাউন্টেন্ট আছি এবং যারা আমরা অডিটর হিসেবে টেবিলের ওই পার্টে আছি, বোধ পক্ষের জন্য আসলেই খুব কঠিন হবে আমার মনে হয় আর কি। তো আমি এই পর্যায়ে আসলে একটু ক্লোজ করতে চাই ফ্রম মাই পার্ট। এই ক্ষেত্রে যদি কোনো কোয়েশ্চেন থাকে আমার মনে হয় আপনারা করতে পারেন, শফিক ভাইকে করতে পারেন, অথবা যদি মনে করেন যে আমার কোনো ইনপুট দরকার আমাকে করতে পারেন। মোহাম্মদ মইনুদ্দিন, আমি হ্যান্ড রেজ করছি, আপনার কোয়েশ্চেনটা করেন। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমি আসলে আমার নাম মহিউদ্দিন,
আমি আসলে ওয়ার্ক কাজ করি আলিবিন আলি, তাই সবিক ভাই যেটা বললো আমি বাইরে কাজ করি। তো ওয়্যার হাউজের যে এক্সাম্পল দিছেন এটা আসলে আমাদের এফএমসিজি সাধারণত এটা ফলো করে। জি স্যার, আই উইল সাইন ইউ আফটার সাম টাইম, গিভ মি সাম টাইম, হ্যাঁ স্যার গিভ মি 10 মিনিটস। সো 10 মিনিটস, ওকে। সো আমি যেটা বলতেছিলাম, আসলে আমি আসলে আলিবিন আলিতে কিন্তু আদার আরেকটা ডিভিশনে কাজ করি, এটা হচ্ছে হাইপারমার্কেট। তো ফার্স্ট আমার আসলে 4টা কোয়েশ্চেন আছে, একটু হয়তো 5 মিনিটস থাকবে একটু বলার জন্য। ফার্স্ট কোয়েশ্চেনটা হচ্ছে আসলে ইউএস অ্যাকাউন্টিং এবং ইউকে অ্যাকাউন্টিং যেটা, সো আমরা যখন ইউএসএ কি এটা অ্যাকসেপ্টেড করছে কিনা এই IFRS 16, আমি শিওর না হয়তো আপনি ভালো করে বলতে পারবেন। সেক্ষেত্রে যখন যে আমরা যখন FASB অথবা ইউকে স্টক এক্সচেঞ্জে যখন লিস্টেড করা হবে কোনো কোম্পানি, সেক্ষেত্রে তো ব্যালেন্স শিটটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এটা কিভাবে আসলে, এটা তো কমপ্লিটলি অনেক বড় একটা ইম্প্যাক্ট হবে ইভেন ব্যালেন্স শিটে এবং সব দিক দিয়ে। তো এটা একটা কোয়েশ্চেন। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে, একটাই কোয়েশ্চেন আসলে তিনটা পার্ট। আমি যেটা বলছি, আমি হাইপার মার্কেটে কাজ করি, তো এটা হচ্ছে ধরেন আমাদের 7-8 হাইপার মার্কেট আছে, স্টোর আছে আমাদের। তো একটা স্টোর এরকম আছে যে 10,000 স্কোয়ার মিটার, 11,000, 13,000 স্কোয়ার মিটার। সো আমাদের মান্থলি বাংলাদেশি টাকায় বলতে গেলে একটা স্টোরের র্যান্ট হয় 3 কোটি টাকা, 4 কোটি টাকা এরকম, ঠিক আছে? তো এটার কারণে আমাদের র্যান্টটা হয়েছে কি, আমাদের এই যে অপারেটিং লিজ হওয়া, সরি ফাইন্যান্সিয়াল লিজ চলে আসাতে আমাদের হিউজ একটা ইম্প্যাক্ট করছে, যেটা আমার রিজিওনাল ম্যানার, আমাদের ম্যানার যে জিএম, উনি আমাদের পুরো রিজিওনাল জিএম, ওনাকে এটা মানে আন্ডারস্ট্যান্ডেবল করতে এটা আমাদের জন্য হিউজ একটা প্রবলেম হয়ে গেছে। কারণ আমাদের এগ্রিমেন্ট গুলো হচ্ছে এক একটাতে 20 ইয়ার্স 25 ইয়ার্স অফ এগ্রিমেন্ট। সো এবং আমি এগ্রিমেন্টটা ঘেটে দেখলাম, এটা অনেক পেজের এগ্রিমেন্ট, এখানে কোনো টার্মিনেশন ক্লজও নাই যে আমি এটাকে মানে চেঞ্জ করে অপারেটিং লিজ অথবা কোনো কিছু, রিক্স এভরিথিং উইথ আস, এটাকে কোনো চেঞ্জই করা যাচ্ছে না, এটা 20 ইয়ার্স অফ এগ্রিমেন্ট। সো ইনিশিয়াল পিরিয়ডে আমাকে অনেক অনেক হিট, PNL এ বিশাল একটা হিট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কি আপনি কোনো এখানে কোনো গ্যাপ আছে কিনা কোনোভাবে যদি কিছু সাজেশন দেন তাহলে হবে। আরেকটা ব্যাপার আছে, আমাদের আরেকটা পার্ট আছে র্যান্টের, সেটা হচ্ছে টার্নওভার র্যান্ট। টার্নওভার র্যান্ট এরকম যে আমাদের একটা নির্দিষ্ট ইয়ারলি একটা অ্যামাউন্ট পে করতে হয় র্যান্ট, বাট আপনার যদি টার্নওভারটা যদি বেড়ে যায়, সেলসটা যদি বেড়ে যায়, আমাকে একটা টার্নওভার র্যান্ট পে করতে হয়, হুইচ ইজ ভেরিয়েবল পে আমরা বলি। সেক্ষেত্রে এটাকে আমরা কিভাবে হ্যান্ডেল করবো আন্ডার IFRS 16? মেবি আপনি আনসার করছেন, এটা হচ্ছে আইডেন্টিফাইবল অ্যাসেট যেটা বলছেন, হয়তো এটার ক্ষেত্রে এটা প্রযোজ্য হইতে পারে, এটা একটা এটা আনসার হইতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের কিছু স্টোর আছে, অনলি 20% ইজ ফিক্সড রেন্ট, 80% ইজ ভেরিয়েবল পে, মিনস যে আমাদের স্টোরটা হচ্ছে রিমোট এরিয়াতে, ওইখানে আমাদের যে মালিক আছে, যে র্যান্ট ওনার আছে, বিল্ডিং ওনার, সে আমাদের সাথে এগ্রিমেন্টটা এরকম হয়েছে, বেসড অন সেলস ইউল পে মি, সাপোজ ইউ হ্যাভ আ হাই সেলস, ইউ হ্যাভ এ হিউজ সেলস, দেন ইউ উইল পে, আদারওয়াইজ ইউ নিড টু পে, ইউ পে অনলি 20% অফ ফিক্সড রেন্ট, অ্যান্ড 80% ইজ অল ভেরিয়েবল। সো এটার আনসারও এটা হইতে পারে, আইডেন্টিফাইবল অ্যাসেটের ক্ষেত্রে এটাও হইতে পারে। আরেকটা কেস আছে, সেটা হচ্ছে অকুপেন্সি রেট, আমাদের কিছু কিছু রেসিডেন্সিয়াল এরিয়া, হিউজ রেসিডেন্সিয়াল এরিয়া, কিন্তু এখনো পর্যন্ত র্যান্ট নাই, মানে রেসিডেন্ট যারা আছে ওরা এখনো আসে নাই এখানে, কিন্তু আমরা স্টোর ওপেন করে ফেলছি, হিউজ স্টোর, কিন্তু এগ্রিমেন্ট করা আছে মালিকের সাথে আমাদের এরকম যে যদি 20% অকুপেন্সি হয় ইউ উইল পে 20% অফ রেন্ট, ইফ ইউ হ্যাভ 80% অকুপেন্সি রেট ইউ উইল পে 80% অফ দ্য রেন্ট, if it is 100% occupancy you will pay 100% rate, okay? So ei condition gulo ache, shei khetre IFRS 16 er impact ta kirokom, aro kichu question ache ashole ami eigulo bolbo na, ei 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 byapar gulo jodi apni amake explain kore, it will be a great help. Thank you very much. Saib bhai bolben, saib bhai bolte parben mone hoy amra ki protome sob question ni nibo naki next question.
সরকার থেকে তো ওইগুলো হয় 30 বছরের জন্য। তো আমরা এখন কারেন্টলি যেটা করি সেটা হচ্ছে আমরা 30 বছরের র্যান্টটা একসাথে পেমেন্ট করে দিই এবং বছর বছর অ্যামোটাইজ করি। প্রেজেন্টেশনের মধ্যে আসিফ ভাই একটা জিনিস যেটা বলছিল যে দুইটা এক্সেপশন আছে, দুইটা এক্সেপশন আছে, আবার পরবর্তীতে একটা স্লাইডে ছিল যে অ্যাসেট আইডেন্টিফিয়েবল। এখন আমাদের অ্যাসেট আইডেন্টিফিয়েবল হচ্ছে মানে আমি অ্যাসেট আইডেন্টিফাই করতে পারি, কিন্তু আমার ক্যাপিটাল যে পলিসি আছে সেই পলিসিতে মিট আপ করে না, সেক্ষেত্রে কি আমার IFRS 16 অ্যাপ্লিকেবল হবে কিনা? থ্যাংক ইউ। আর কোনো কোয়েশ্চেন? আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে এইটা কিন্তু সাইফ ভাই আরো বেটার বলতে পারবেন যে এই যে চ্যালেঞ্জটা দেখেন অনেকগুলো প্রজেক্ট, আমি একটা সিম্পল উদাহরণ দিই, কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক, হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে 1989 সালের একটা প্রজেক্ট প্রথম করলো, এরপরে 2004 আর একটা জয়েন্ট প্রজেক্ট শুরু করলো, কোনটা ISB এবং FSB। এটা কিন্তু দীর্ঘদিন চললো, মানে আমরা যেটা বুঝি যে নিশ্চয়ই হচ্ছে যে US যে মানে যেটা হচ্ছে যে FSB তারা নিশ্চয়ই তাদের ব্যাপারগুলো ছাড় দিতে চায় না, এটা বোঝা যায় বিভিন্ন আর্টিকেল পরে আমরা বুঝি, বিকজ US ইকোনমি, US অনেক বড়, তারা ইনফ্লুয়েন্সিয়াল। সো ফলে কিন্তু ওই প্রজেক্টটা কিন্তু ফেল করছে পরবর্তীকালে। আমি যতটুকু আন্ডারস্ট্যান্ডিং যে 2018 যে কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক আসছে এটা কিন্তু ওই জয়েন্ট প্রজেক্টের অনেক কিছুই থাকে না। সিমিলারলি যেটা হচ্ছে যে আমি সোফার যেটা জানি সেটা হচ্ছে যে ভাই সাইফ ভাই অ্যাড করতে পারবেন, সেটা হচ্ছে এই IFRS গুলো আবার হুবহু কিন্তু সরাসরি আপনার হচ্ছে USA অ্যাকসেপ্ট করে না। চ্যালেঞ্জটা হচ্ছে তাদের আবার ওইখানে কিন্তু লোকাল মানে FSB যে রেগুলেশন গুলো আছে এবং US গ্যাপে কিন্তু আরো ডিফারেন্ট হয়। এটা একটা বড় চ্যালেঞ্জিং এরিয়া। ফার্স্ট কোশ্চেন ফ্রম দ্য ফার্স্ট অডিয়েন্স। আর সেকেন্ড যেটা উনি বলছিলেন যে এটা আসলে ইন্টারেস্টিং, ইসলামিক সিস্টেমে আমরা যেটাকে ফাইন্যান্স চার্জ বলি, ইসলামিক সিস্টেমে শরিয়াতে বলা হচ্ছে যে আপনি প্রফিট দিবেন। সো আমি শিওর যে ওই কারণেই বিষয়টা এরকম যে আপনি রেন্ট দিচ্ছেন, রেন্টের একটা সার্টেনটা পোর্শন ফিক্সড আর ভ্যারিয়েবল থাকে হচ্ছে যে বেসড অন ইয়ার প্রফিটেবিলিটি অর টার্নওভার। সো ভেরি ইন্টারেস্টিং প্রপোজিশন। সো এইটার ক্ষেত্রে আসলে ওইভাবে আপফ্রন্ট হিসাব করা ইজ ভেরি ডিফিকাল্ট। যেমনি আক্তার যেটা বললেন যে আক্তারের হচ্ছে যে তার অ্যাসেট আইডেন্টিফাই হচ্ছে কিন্তু তার অ্যাসেটের যে ভ্যালু থ্রেশহোল্ডে কভার করছে না। আরেকজন যে ভাই বললেন আসাদ ভাই, ওইটা আবার অলরেডি আমার মনে হয় সাইফ ভাই বলে দিছেন যে ওইটা তো আসলে যেহেতু সে চা বাগানের লিজ নিচ্ছে, সো ওই চা বাগানের আসলে তো চা বাগানের ভিতরে যে আমরা বায়োলজিক্যাল অ্যাসেট বলছি কিন্তু চা বাগানের গাছগুলো, তারপর হচ্ছে আপনার যদি আমার গরুর ফার্ম হয় বা ওই রিলেটেড হয়। সো সিমিলারলি এটা এটা বোধহয় হচ্ছে যে এই IFRS 41 অনুযায়ী হবে। সো এই হচ্ছে আমার মোটামুটি ধারণা। সাইফ ভাই যদি কোনো কিছু অ্যাড করেন। আচ্ছা, আমি একটু অ্যাড করতে চাই। আপনি যেটা বলেছেন ভ্যালিডলি সেড দ্যাট US গ্যাপের ক্ষেত্রে US সবসময় আসলে আমরা উত্তর দিকে গেলে ওরা দক্ষিণ দিকে যায়, হ্যাঁ, ওয়ার্ল্ড যেদিকে ওরা উল্টা দিকে যায়। আমার যতটুকু জানা আছে US গ্যাপে এখনো ওই IFRS 17 যেভাবে আছে ওই দুইটা ক্লাসিফিকেশন এখনো রয়ে গেছে, এখনো মানে হুবহু IFRS 16টা ওরা অ্যাডপ্ট করেনি এবং ওরা কোনো অ্যাকশনের অ্যাডপ্ট করে না, ওরা উদ্যমত করে করে। তাহলে অলওয়েজ US গ্যাপ প্লাস IFRS একটা রিকনসিলিয়েশন দরকার হবে যে কোম্পানি US গ্যাপ ফিনান্সিয়াল স্টেটমেন্ট মেনটেন করে তাদের জন্য। আর এই যে আপনার আলী বিন আলী যে এক্সাম্পলটা দিলেন, এটা আমার যেটা মনে হয় আর কি, আমার যে IFRS এর যে রিডিং আমার যেটা মনে হয় এখানে তোরা লাইবিলিটির ক্ষেত্রে এবং অ্যাসেটের ক্ষেত্রে ওরা একটা জিনিস বলেছে যে এস্টিমেটেড ফিউচার লিজ পেমেন্ট, এটা অ্যাকচুয়াল বলে নাই তো, এটা এস্টিমেটেড, কারণ আমি তো এমনি তো জানবো না। ওরা জানে এরকম ভেরিয়েবল লিজ থাকতে পারে, তাইলে আপনি অ্যাডভান্স যেটা করতে পারেন আপনার বেস্ট এস্টিমেট যেটা থাকবে ওই এস্টিমেট অনুযায়ী আপনাকে অ্যাকাউন্টিং করবেন আপনি।
হ্যাঁ, যদি আর এস্টিমেটে যদি কোনো চেঞ্জ আসে তাহলে আপনাকে ওই যে আমরা যেটা বলেছি যে টাইম টু টাইম যখন লিস্ট পেমেন্টে চেঞ্জ আসবে আপনাকে এস্টিমেটটাও রিভাইজ করতে হবে। আসলে এটা কিন্তু যে গাইডেন্সটা অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড আইএফআরএস 16 এ দেয়া আছে, আমার মনে হয় দ্যাট ইজ সাফিসিয়েন্ট টু কভার ইউর কোয়েশ্চেন। আসলে যে আপনি প্রথমে আপনার আজকের দিনে যে এস্টিমেট আছে লেটস 2021-এ ওই এস্টিমেট অনুযায়ী অ্যাকাউন্টিং করবেন, বাট 2022-তে বা 23-তে গিয়ে যদি দেখা যায় না আপনার এস্টিমেশনে কোনো চেঞ্জ আসছে, লিস্ট পেমেন্টে চেঞ্জ আসছে, তাহলে আপনি ওই সময়ের যে বেস্ট এস্টিমেট থাকবে ওইটা দিয়ে আপনি অ্যাডজাস্ট করবেন। এছাড়া আর কোনো সরি ফর দ্য ইন্টারাপশন, এটা ছাড়া আমার কাছে মনে হয় যে আর কোনো খুব বেশি অপশন নাই। হ্যাঁ, আর কি কিছু বলবেন মহিউদ্দিন ভাই? হ্যালো, ওটার বেসে আমি কি এক্সপেন্সটা রেকর্ড করতে পারবো আর অথবা আমাকে বেস্ট জাজমেন্ট ফলো করতে হবে? বেস্ট জাজমেন্ট মানে হচ্ছে যে আপনাকে এস্টিমেট করতে হবে কিভাবে। লেটস সে আপনি যদি মনে করেন এটা যদি পুরোনো স্টোর হয়, লেটস সে আমরা একটা পুরোনো স্টোরের কথা বলছি, তাহলে পুরোনো স্টুডেন্ট আপনি গ্রোথ দেখতে পারেন যে লাস্ট 5 ইয়ার্সে কিরকম গ্রোথ ছিল। এখন এই যে কোভিড পিরিয়ডটা তো আপনি কনসিডার করলে হবে না, আসলে কোভিড পিরিয়ড করতে হবে আপনাকে নর্মাল পিরিয়ড থাকলে। তাই নর্মাল পিরিয়ডে যে গ্রোথ আছে এটা কি ধরনের গ্রোথ থাকে নাকি এটা কনস্ট্যান্ট থাকলে আপনি ওইটাকে এস্টিমেটিভ বেস হিসেবে ইউজ করবেন, ফুলি জাজমেন্টাল বেসিস। আর যদি আপনি নতুন স্টোরের কথা বলছেন, নতুন স্টোরে যখন লোকজন আসে না, আপনি দোকান খুলে বসে আছেন, কাস্টমারের জন্য কাস্টমার নাই, কি করবেন আপনি? তার মানে তো আপনার কাছে কোনো এস্টিমেট নাই আসলে। তারপর যদি আপনি যখন দেখেন যে গভর্নমেন্টের একটা প্ল্যান আছে, মানুষ মানুষ মুভ করতেছে, আসতেছে গ্রাজুয়ালি 1%, 2% করে আসতেছে, ওই এস্টিমেটটা আপনি ইউজ করবেন। শুধু কথা আপনাকে কন্টিনিউয়াসলি রিভিউ করে যেতে হবে, আপনার কাজ বাড়বে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, হয়তো আপনি যেটা করতে পারেন যে ওয়ার্ল্ড কাপের যে পিরিয়ড এটার হয়তো বা আগের 1 মাস বা পরের 2 মাস 3 মাসকে একটু ডিফারেন্ট ভাবে কনসিডার করে বাকিটাকে আলাদা ভাবে কনসিডার করতে পারেন। আমি যেটা বললাম আমার জাজমেন্ট আমার রিডিং থেকে, আরেকজন ইন্টারপ্রিটেশন ভিন্ন রকম হতেই পারে, এটা তো স্বাভাবিক। আচ্ছা, আর ল্যান্ডের ক্ষেত্রে যেটা আমার মনে হচ্ছে যেটা যেটা বললেন শরীফ ভাই, যেটা বললেন বায়োলজিক্যাল অ্যাসেটের ক্ষেত্রে, সেটা তো এক্সেম্পটেড আছে আমাদের। আসাদ ভাই মনে হয় সম্ভবত ল্যান্ড লিজের কথা বলছে, এটা লিজের কথা বলছে, এটার সাথে হয়তো বা বায়োলজিক্যাল অ্যাসেটের ওইভাবে ডিরেক্টলি রিলেটেড না, শুধু ল্যান্ডটা। তাহলে আমার ল্যান্ডটা সেক্ষেত্রে এটাও আপনাকে আইএফআরএস 16টা ফলো করতে হবে। আপনি যেভাবে করতেছেন এটা মনে হচ্ছে ঠিক নাই, মনে হচ্ছে ঠিক নাই। আপনি কি অ্যাডভান্স পেমেন্ট করে দিচ্ছেন পরে অ্যামোর্টাইজ করবে? হ্যাঁ, আমার ইয়ারলি 30 ইয়ার্স এর জন্য ইয়া করবে, লিজ দেবে, 30 ইয়ার্স এর পেমেন্টটা কিন্তু একবারে দিয়ে ফেলতে হয়। না, এটা আপনাকে জি বলেন না, একবারে দিয়ে ফেলতে হয়, এরপর আমরা এটাকে অ্যামোর্টাইজ করি আর কি, যা আগে করে আসতাম ওইরকম। হ্যাঁ, এখন যেহেতু 16 অ্যাপ্লাই করতে হবে আমাকে, যে আমাদের লিজ শেষ, তো এখানে তো কোনো লাইবিলিটি নাই ভাই, আপনার লাইবিলিটি কোনো অ্যাসেট হবে আর কি। হ্যাঁ, অ্যাসেট হবে, হ্যাঁ, অ্যাসেট থেকে ডেপ্রিসিয়েশন হবে বা অ্যামোর্টাইজ হবে, অ্যামোর্টাইজ হবে আর কি। হ্যাঁ, আমরা পেয়েছি, আমি হয়তো কাভার করতে পারিনি সময় বা অন্য কারণে। ধরেন আপনি 2-3 বছর আগে একটা লিজ নিছিলেন, তখন আপনি লেটস সে প্রতি মাসে 10,000 টাকা দিচ্ছেন, ঢাকা সহ অনেক জায়গায় দেখা গেছে ওইটাকে একটু বার্গেন করে আমরা কিন্তু আমরা ভাড়া কমাইছি, আমি কমাইছি বিভিন্ন জায়গায়। সো ইভেন আমার সিএফআরএম এর ভাড়াটা একটু কমেছে, তো এখন ওই জায়গায় কিন্তু অটোমেটিকলি অ্যাডজাস্ট হচ্ছে। সো উনি যেটা বলছেন রাইটলি বলছেন, আমি এটা আমার ইয়েতে প্রেজেন্টেশনে মেনশন করিনি, সেটা তো আমি
কারেন্ট কন্ট্রাক্টের বেসিসে কিন্তু আমি ফিউচার পেমেন্ট ধরে এটাকে আপনার অ্যামোটাইজ সরি ইয়ে করে প্রেজেন্ট ভ্যালু করে দেখাচ্ছি, সো দেয়ার মাস্ট হ্যাভ চেঞ্জ, আমি হতেই পারে আমি বাড়তেও পারে কমতেও পারে, এটা ডিপেন্ড অন সিচুয়েশন, আলটিমেটলি চেঞ্জ হবে, সো দ্যাট ইজ ভেরি ইন্টারেস্টিং। জি থ্যাংক ইউ ভাই। আরেকটা কোয়েশ্চন আছে হেলাল। জি আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালাম সাহেব ভাইয়ের কাছে আমার প্রশ্নটা হচ্ছে ভাইয়া, আমরা ইপিজেড এ যখন একটা প্লট নিতে যাচ্ছি পুরনো প্লট অলরেডি একজনের কাছে মালিকানাধীন আছে, দেখা যাচ্ছে যে এটা আমাদেরকে ইপিজেড অথরিটি খুব অল্প কিছু সিকিউরিটি মানি দিয়ে সে এটা আমাকে বরাদ্দ দিবে, বাট এটার বাইরে আমাকে একটা হিউজ অ্যামাউন্ট এক্সিস্টিং মালিককে আলাদাভাবে পে করতে হচ্ছে। আর আমার প্রশ্ন হচ্ছে তাহলে আমি এটা যখন অ্যাকাউন্টিং করবো দুটোটা ট্রানজেকশনকে এক জায়গায় এনে আমি কি টোটাল ভ্যালুটাকে লিজ ভ্যালুর ওটা কাউন্ট করে হিসাব করতে পারবো কিনা? এটা কিন্তু আমি হেলাল ভাই আমি কিন্তু আনসার কিন্তু দিয়ে দিয়েছি, ওই যে আমি বলেছি না আপনি রাইট অফ ইউজ অ্যাসেট যখন কনসিডার করবেন ভ্যালু যখন ডিটারমাইন করবেন আপনি আপনার আপনার লাইবিলিটি আর অ্যাসেট ভিন্ন হবে আপনার জন্য, যখন অ্যাসেটটা ডিটারমাইন করবেন তখন যদি আপনার এই যে ইমিডিয়েট কোনো পেমেন্ট থাকে, ইমিডিয়েট যদি কোনো কস্ট থাকে, কোনো কনস্ট্রাকশন কস্ট থাকে এবং ডিসমেন্টলিং এর যদি কোনো আপনার অব্লিগেশন থাকে সবগুলো কনসিডার করে কিন্তু আপনাকে রাইট অফ ইউজ অ্যাসেট কনসিডার করতে হবে অ্যাসেট পার্টে, আর লাইবিলিটি পার্টে আপনি করবেন শুধু যে টাকাগুলো আপনি ফিউচারে দিবেন সেটাকে। আচ্ছা এটা তো অবশ্যই আপনার কস্ট আনতে হবে, তো এটা এটা তো হিউজ কস্ট, হিউজ অ্যামাউন্ট। বুঝতে পারছি, ঠিক আছে, থ্যাংক ইউ। আর কোনো কোয়েশ্চেন এনিবডি? শোনা যাচ্ছে না, একটু আনমিউট করতে হবে। আমাদের দেশে মোর অর লেস অল টোল্ড এই পুরনো বিজনেস কন্ট্রাক্ট, পুরনো বিজনেস ডিলিং, পুরনো থট এটাই চলে আসছে। এখন নতুন অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড যেগুলো আসতেছে এই আলোকে আমাদের চিন্তা করতে গেলে থিওরিটিক্যাল এক্সারসাইজ হয়ে যায়। থিওরিটিক্যাল এক্সারসাইজ হলেও এই থিওরিটিক্যাল এক্সারসাইজ আমাদের প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট যারা আছে তাদের জানা উচিত, কারণ ইন্টারফেসিংটা কিন্তু ওয়ার্ল্ড লেভেলে চলে যাচ্ছে। বাইরের থেকে যেসব বিনিয়োগকারী আসছে ওদের সাথে কথাবার্তা বলতে গেলে ওরা হয়তো এইসব সম্বন্ধে জানতে যাবে, তখন যদি আমরা সেই পুরনো রাসের চিন্তাধারা পুরনো প্র্যাকটিস যদি তুলে ধরি তখন হয়তো ওরা যে এদেশে স্কিল লোক পাওয়া যাবে না এই একটা ধারণা নিয়ে যেতে পারে। সেই জন্য এসব আলোচনাগুলো বেশি বেশি হওয়া উচিত। আমরা কতদূর অ্যাপ্লাই করতে পেরেছি সেটার উপরে তেমন গুরুত্ব না দিয়ে দিজ আর দ্য ইন্টারন্যাশনাল বিজনেস প্র্যাকটিস এবং এই বিজনেস প্র্যাকটিসগুলো এইভাবে তারা অ্যাকাউন্ট ফর করে থাকে, রেভিনিউ রিকগনিশন, অ্যাসেট রিকগনিশন, লাইবিলিটি রিকগনিশন এগুলো বোধহয় খুবই দরকার। তো আমাদের যে সরকারিভাবে যেটা বলা হচ্ছে বাংলাদেশ এটা টেক ওভার স্টেজে আছে কিন্তু নলেজের দিক থেকে আমরা বোধহয় ওই স্টেজে নাই, এবং সবচেয়ে বড় যে যে ক্রাইসিসটা আমাদের দেশে পড়তেছে ম্যানেজমেন্ট অ্যাজ সাচ ইজ সো ইম্পর্টেন্ট অ্যাসেট। আমাদের এই 40-50 বছরের প্র্যাকটিক্যাল লাইফে দেখেছি যেসব কোম্পানিগুলোর ম্যানেজমেন্ট ছিল না, কোনো নর্ম ফলো করতো না, এইগুলো সবগুলো বিলীন হয়ে গেছে অথবা